परमिता मैडम, हेलो परमिता मैडम, यस सर, ब्रांड शैल वी स्टार्ट सर? डायरेक्टर डायरेक्टर सर हैज जॉइंड सर, सर हैज एंड जॉइंड, केसीएम सर हैज जॉइंड। एसएम सर, यस मैम, जॉइन एसएम सर देन यू ऑल्सो कैन जॉइन। स्टार्ट मैडम। नमस्ते देन वी सर, कैन, यस सर, देन वी कैन स्टार्ट। 6:30 ऑन डॉट। यस सर, द स्पीकर हैज नॉट जॉइंट येट सर। नॉट जॉइंड, नो सर, सर मैडम, यू कैन स्टार्ट, टाइम इज देयर। स्टूडेंट्स काइंडली म्यूट योर सेल्फ। टाइम हो गया मैडम, स्टार्ट कर दें। ओके सर, देन आई एम स्टार्टिंग। गुड इवनिंग टू आवर फाउंडर एंड एडवाइजर ऑफ बीएसटी फार्मा एलुमनी एसोसिएशन, डॉक्टर प्रणवेश चक्रवर्ती, आवर प्रिंसिपल सर डॉक्टर पी सुरेश,
our patron of BST Pharma Alumni Association, Mr. K.C. Mondol, our respected faculty members, our group of alumni speakers, and my dear students. Myself, Dr. Paromita De, Professor of Bengal School of Technology, welcome you all in the program named BST Pharma Alumni Lecture Series 2021. Alumni of a college or a university are the former students, both male and female, who has either attended or graduated from a particular institute. Every college or university has a strong alumni association. BST has always a strong bond with their alumni. They always act as ambassadors for our institution. They even sometimes helped our student for training and placement purpose. By moving one step forward for a good relationship with our alumni members, we have designed online 8 days alumni lecture series throughout the month of September on different aspects. The experienced alumni will mentor our current DPharm, BPharm, and DemPharm students by offering the career guidance and opportunities. They will also discuss their transformation from academic to professional life with emphasis on their personal experience in their individual fields, along with a short presentation regarding their work they carry out in regular basis in their workplace. So dear students, college is helping you a lot to make a bridge with your seniors. Hope you all feel motivated as you will get acquainted with various skills, knowledge, and clear vision about the scope of pharmacy. These 8 days and 14 sessions will surely groom you a lot in this pandemic situation where you people are physically away from the college campus since the last 1.5 years. So students, this program is you for only. Your participation and cooperation is a must to make all the session a grand success, which in turn will help you a lot to make a good and strong bonding with your alumni members. Without much delay, let us inaugurate our program virtually. I would like to request our faculty member, Mr. Oyon Dotto, to play the inaugural video. Thank you, Oyon, for this lovely video. Now, I would like to request our patron, Mr. K.C. Mondol, sir, who is also a very close member of BST Pharma Association, to say a few words in this inaugural session. Sir, please. Shubho Shondha, Shabaike, Ajkerei Pograme, Shabaike Shagotam Janai. প্রথমে আমি আমার তরফ থেকে এবং কলেজের তরফ থেকে সমস্ত ছাত্রছাত্রীদের অফুরন্ত শুভেচ্ছা ভালোবাসা জানাই এবং আজকের যে প্রোগ্রামটা আমাদেরই কলেজের শিক্ষক শিক্ষিকা যারা আয়োজন করেছে তাদেরকে আমি জানাই অভিনন্দন আজ একটা বিশেষ দিন এটা আমরা সবাই জানি 5th সেপ্টেম্বর শিক্ষক দিবস এই প্রথমেই প্রত্যেক শিক্ষক এবং শিক্ষিকাকে আমার তরফ থেকে শ্রদ্ধার্ঘ জ্ঞাপন করি আজকের মূল বিষয় যে আমাদের কলেজের যারা প্রাক্তন ছাত্র এবং ছাত্রী আজ বিভিন্ন জায়গায় সুপ্রতিষ্ঠিত প্রত্যেকে এবং তারা আজকে যে বর্তমান ছাত্রছাত্রী যারা আমাদের কলেজে রয়েছে তাদের সঙ্গে বিভিন্ন অভিজ্ঞতা নিয়ে তারা আলোচনা আলাদা বিভিন্ন জ্ঞানের আদান প্রদান হবে এবং এর জন্যে বর্তমান যারা ছাত্রছাত্রী রয়েছে তারা যখন কর্মক্ষেত্রে যাবে তারাও বিভিন্নভাবে উপকৃত হবে এবং আমার মনে হয় এর দ্বারা শিক্ষারও একটা প্রসার ঘটবে আমি এর বেশি কিছু বলবো না কারণ আমার ওপরে অনেকেই অভিজ্ঞ লোক সবাই আছেন ডিরেক্টর স্যার প্রিন্সিপাল স্যার আজকের কোঅর্ডিনেটর
পারমিতা ম্যাম এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকা, তাই আমি বলবো তারা আমার থেকে অনেক বেশি বলবে, এইটুকুনি বলে আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, সবাই দীর্ঘায়ু কামনা করি। থ্যাংক ইউ স্যার, থ্যাংকস আ লট স্যার। নাও উই আর হ্যাভিং আওয়ার ওয়ান ওয়েলকাম সং বাই মিস শ্রেয়া ঘোষ, বিফার্ম থার্ড ইয়ার স্টুডেন্ট। আই উড রিকোয়েস্ট অয়ন স্যার টু প্লে দ্য সং। Thank you, Shreya, for this lovely song. Now I would like to request our founder and advisor of BST Pharma Alumni Association, Dr. Pranavesh Chakraborty, to say something in this occasion. Sir, please. Dhanyabad Paramita. Mananiyo KCM sir, somosto management er onnanno যে সমস্ত ট্রাস্টিরা আছেন তারা, আমার স্নেহাস্পদ অধ্যক্ষ ডক্টর সুরেশ, আমার প্রিয় সমস্ত ফ্যাকাল্টি মেম্বার্স এবং স্নেহের ছাত্রছাত্রীদের, আজকের সন্ধ্যে অসংখ্য শুভেচ্ছা, শুভকামনা, ভালোবাসা জানিয়ে, সম্মান জানিয়ে দু চারটে কথা বলবো। আজকে সরকার ঘোষিত একটি দিন, আজকে শিক্ষক দিবস, কিন্তু আমি মনে করি যে প্রতিটি দিনই শিক্ষক দিবস, ছাত্রছাত্রী দিবস। শিক্ষক এবং ছাত্রছাত্রীর সম্পর্ক জীবন শেষ দিন পর্যন্ত বিরাজমান থাকবে, এই আশা আমরা সবাই করি।
এবং সেটা থাকেও, কারণ এই সুন্দর যে সেই সম্পর্ক কিন্তু আমার শুধু নয়, সারা পৃথিবীতে বিভিন্ন সুন্দর জিনিসকে এগিয়ে নিয়ে গেছে। সে বিজ্ঞান, কারিগরি, শিল্প, সাহিত্য, শিক্ষা, সংস্কৃতি দিকেই হোক বা সব, প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু ছাত্র এবং শিক্ষকের যে সুন্দর সম্পর্ক, সেই সম্পর্কটাই একটা সময় গিয়ে হবে দেখা। তবুও যেহেতু সরকার ঘোষিত শিক্ষক দিবস, সেই শিক্ষক দিবসে আমার শিক্ষকদের, শিক্ষিকাদের আমার অন্তর্স্থল থেকে শুভেচ্ছা, শুভকামনা, শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে অ্যালামনি অ্যাসোসিয়েশন সম্বন্ধে কয়েকটি কথা বলবো। যে আমার দীর্ঘদিনের ইচ্ছে ছিল যে আমাদের যে ছাত্রছাত্রী বিভিন্ন জায়গায় ধীরে ধীরে প্রতিষ্ঠিত হচ্ছে, তাদের দিয়ে তাদের অভিজ্ঞতার সার সংকলন করে যদি আমরা আমাদের বর্তমান ছাত্রছাত্রীদের সামনে উপস্থাপন করতে পারি, তাহলে যে বন্ডেজ, যে চেইন রিঅ্যাকশন হবে বর্তমান এবং প্রাক্তন ছাত্রছাত্রীদের মধ্যে, সেই চিন্তা আজকে বেঙ্গল স্কুল অফ টেকনোলজি যারা এই অনুষ্ঠানকে অক্লান্ত পরিশ্রম করে বাস্তবায়িত করেছেন তাদের প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। তার কারণ আমরা এতদিন অনেক ওয়েবিনার করেছি, অনেক সেমিনার করেছি, তাতে সবসময় আমরা নির্ভর করেছি বাইরের যে সমস্ত স্পিকার, বাইরের যে সমস্ত ইন্ডাস্ট্রি এবং একাডেমিক্সে নাম করা মানুষ, তাদের উপর। কিন্তু এই প্রথম এই অভিনব প্রচেষ্টা সাফল্যমণ্ডিত হতে চলেছে। শুরুটা অনেকদিন আগেই হয়েছিল, পরবর্তী সময়ে বর্তমান শিক্ষক শিক্ষিকা, অধ্যক্ষ এবং ম্যানেজমেন্টের ট্রাস্টিরা প্রত্যেকেই দীর্ঘদিন ধরে চেষ্টা চালাচ্ছিলেন। এবং আমরা যখন প্রথম অ্যালামনি অ্যাসোসিয়েশন তৈরি করি, তখন মুষ্টিমেয় কিছু ছাত্রছাত্রী এটাকে উৎসাহ দেখিয়ে এগিয়ে এসেছিলেন। তারা এখন জীবনে অনেকেই খুব প্রতিষ্ঠিত। তো সেই যে স্বপ্নটা ছিল, আজকে যেটা বাস্তবায়িত হচ্ছে, হতে চলেছে এবং হবে, অবশ্যই হবে, এই দৃঢ় বিশ্বাস আমার আছে। এর মাধ্যমে প্রাক্তনরা আমাদের কলেজকে যেভাবে আগেও সাহায্য করেছে, ভালোবেসে আজকেও এগিয়ে এসেছে। এবং আমি দেখছিলাম রেজিস্ট্রেশনের একটা লিস্ট আমাকে পারমিতা ম্যাম পাঠিয়েছিলেন, এটা ফিজিক্যালি হলেও কিন্তু আমরা এত ছাত্রছাত্রীদের আনতে পারতাম কিনা সন্দেহ আছে। সেদিক থেকে এই অনলাইন হওয়ার ফলে, এবং অনুষ্ঠানটা শুরু হচ্ছে রবিবার, সেই সুবাদে প্রচুর ছাত্রছাত্রী যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন এবং করবেন। এবং সবচেয়ে ভালো লাগবে যে আমাদের যে ছাত্রছাত্রীরা অভিজ্ঞতা সার সংকলন করে বর্তমান আগামী দিনে তারা কিভাবে পথ চলবে তার পথ নির্দেশ করবেন সমস্ত দিক থেকে, সেটা ইন্ডাস্ট্রির ভেতরে হোক, বাইরে হোক, একাডেমিক্সে হোক, রিসার্চে হোক, প্রত্যেকটা জায়গা থেকে আমাদের বর্তমান যে কমিটি আছে, তারা যে প্রাণান্তকর পরিশ্রম করে সবার সঙ্গে যোগাযোগ করে অভিনব ঘটনাটা ঘটিয়ে ফেললেন, রীতিমতো শ্লাঘার বিষয়। যারা নতুন তারাও শুনবেন, তাদের
দাদা দিদিরা কিভাবে প্রতিটি মুহূর্তে স্ট্রাগল করেছেন, এগিয়ে গেছেন, পড়ে গেছেন, আবার উঠেছেন, কিভাবে নিজেদের প্রতিষ্ঠা করেছেন। এর মাধ্যমে তারা ছাত্র অবস্থা থেকেই অনেক বাধা বিপত্তি কাটিয়ে দাদা দিদিদের হাত ধরে, শিক্ষক শিক্ষিকারা তো আছেনই, ম্যানেজমেন্ট তো আছেই তাদের পাশে, কিন্তু দাদা দিদিরা যারা অনেক দূরে চলে গেছে তারাও যে দূরে যাননি, তারা যে আমাদের কাছাকাছি আছেন আজকে তা আবার প্রমাণিত হচ্ছে এবং হবে, যে তারা প্রত্যেকেই আমাদের কলেজকে অসম্ভব ভালোবাসেন, শ্রদ্ধা করেন, সমস্ত ছাত্রছাত্রীরা, শিক্ষক শিক্ষিকা এবং ম্যানেজমেন্টের মানুষদের। এটা একটা যৌথ পরিবারের মতো, এই যৌথ পরিবারে একজন ভুল করলে আরেকজন দেখিয়ে দেবে, একজন ঠিক করলে সবাই মিলে বাহবা দেবে, এইভাবেই এই সংস্থা এগিয়ে যাবে, আমাদের অ্যালামনি অ্যাসোসিয়েশন। এবং এর জন্যে আমি আবার সবার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আগামী দিনে আরো সুন্দর সুন্দর কাজ আমরা করতে পারব এবং আমি সমস্ত ছাত্রছাত্রী, পুরনো পুরো ছাত্রছাত্রী এবং বর্তমান ছাত্রছাত্রী যারা পাশ করবেন প্রত্যেককে বলবো যে আমাদের অ্যালামনি অ্যাসোসিয়েশনকে জোরদার করে তৈরি করুন এবং আমাদের এই অ্যালামনি অ্যাসোসিয়েশন যেন একটা সময় মহিরুহ হয়ে দেখা দেয় এবং তখন যেন আমাদের বর্তমান ছাত্রছাত্রীরা সবসময় নিশ্চিন্তে পড়াশোনা করতে পারে, যে পড়াশোনার জায়গায় যেমন নিশ্চিন্ত আছে, আগামী দিনে তাদের দাদা দিদিরা আছে তাদের হাত ধরে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এই বলে আমি আজকে সন্ধ্যায় সবাইকে আবার শ্রদ্ধা, শুভেচ্ছা, শুভকামনা, ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বিএসটি জিন্দাবাদ, অ্যালামনি অ্যাসোসিয়েশন অফ বিএসটি জিন্দাবাদ বলে আমার বক্তব্য শেষ করছি। পারমিতা, থ্যাংক ইউ স্যার, থ্যাংক ইউ ফর ইওর অ্যাডভাইস এন্ড কোঅপারেশন অলওয়েজ, উই দ্যাট ইজ ভেরি মাচ ভ্যালুয়েবল ফর আস। So with this, I am proceeding towards the next section. I would like to request our principal sir, Dr. P. Suresh, principal of BST, to say something in this occasion. Sir, please. Am I to speak? Yes, am sir, you are audible. Yes, sir, audible? You are audible. Respected honorable. Recording in progress. Hello. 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 Hello, sir, you are audible. Sir, you are audible. Respected honorable patron, BST Pharma Alumni Association, come managing trustee, Sri K.C. Mandal sir, honorable director, founder and advisor of BST Pharma Alumni Association, Professor Dr. Pranavesh Chakravarti sir, coordinator, Professor Dr. Paramita De ma'am, speakers from India and abroad, the alumni of this institution, Ms. Sajuti Pal, Ms. Trina Roy, Ms. Pradeep Roy, Deepesh Chakravarti, Mr. Ayan Gope, Mr. Sivashish Loth, Ms. Anushya Mandal, Mrs. Arpita Mukherjee, Mr. Rahul Kumar Jha, Mr. Manojit De, Mr. Arnab Singhdev, Ms. Somasi Sasmal, Mrs. Tania Bishas, Mr. Argoshen, and the alumni who are attending this session. My dear students of diploma, degree, and PG students, invitees, guests, ladies and gentlemen, a warm welcome to you all to this BST Pharma Alumni Lecture Series 2021. As you all know, the institute is known by alumni. Before I proceed to the alumni activities, I would like to once again place on record my deep sense of appreciation and best wishes to all the students of diploma, B.Pharm and M.Pharm, those who have sent their warmest best wishes, messages of Happy Teachers Day to all of us.
Thank you, my dear students. May God bless you all for a prosperous academic career. I am also delighted to note that the Institute has arranged virtual celebration of Teachers' Day with performances. I am delighted to see the performance of the students. I am really indebted, and we are thankful to you all for your wonderful performances. Now, with regard to the lecture, as our honorable advisors have already told, this gives an inspirational touch to bridge the gap between the activities of the institution and the requirement of the industry in the larger sector. Someone speaking outside will have influence, but our own member, our own student, our own ex-student speaking to the present generation speaks volumes of the attachment they have for this institution. As you all know, a commitment to the profession with all ethical values is a lifelong commitment to the humanity, and pharmacy is no exception to this. In the last meeting, we have decided that we'll go ahead with a proper structured form of alumni, and the name is BST Pharma Alumni Association. The logo you have seen, we are also working on further steps how to further streamline the activities. A word of mouth speaks volumes about the institution. When you are choosing an institution for admission for coursework, you see the positive parameters of the institution, outstanding reputation, and so many factors. This, by virtue of your involvement in the institutional activities, academic activities, will add to the spirit of improvement of the status of the institution, the recommendation, reputation. And when you graduate from the institution, you begin with a new era of attachment to the institution in the form of alumni. Every work of yours, every sphere of activities will speak that you bear the hallmark of BST. So you have brought laurels, you will bring laurels, and I will be the happiest man in the world to see each of you getting wonderful awards and rewards. I would be happiest man if one of you, or some of you, or all of you get national awards, may it be Padma Shri or whatever awards of national repute. One thing I would like to request you is be vocal for this institution, for your own alma mater, and make it globally known by virtue of your activities in your respective place of work. With this concept in mind, we have arranged this session, wherein sessions on education, higher education, sessions on pharmacovigilance, sessions on clinical activities, and marketing and entrepreneurship are all blended. So, my dear students who are studying now, you are requested to attend the session very carefully and listen meticulously, so that you are getting an inspirational touch for the activities you are going to do ahead. With this brief note, I would like to place on record my deep sense of appreciation to all the alumni speakers who have consented and given the valuable time from their busy schedule. And I also place on record my appreciation to the staff members and all the members who are directly or indirectly involved in making this program to happen. I also place on record my warm regards to the entire teaching fraternity of BST, BSTM,
and all the institutions in India, so that we have a family of academicians. With this, I once again place on record my appreciation and convey my best wishes for the same. Thank you. Thank you, sir. We will now directly start our session with Ms. Shejuti Pal. Ms. Shejuti Pal has passed BPharm from Bengal School of Technology in the year 2018. Then she has completed her Master of Pharmaceutical Sciences from the University of Tasmania, Australia, in the year 2021, covering subjects like pharmaceutics and pharmaceutical analysis. She has got volunteer experience under Dr. Nuri Guven, Associate Head Research, University of Tasmania. Presently, she is also working under Dr. Nuri as a research assistant in his laboratory. She is also associated as a supervisor at Woolworth Sand Bay. So without much delay, let us welcome our first alumna, Ms. Shejuti Pal. Shejuti, are you there? Yes, ma'am, I am here. Okay, so welcome in our session. Thank you. It's a great to meet you online. So the stage is yours now. Thank you. It feels wonderful. I wasn't really expecting this. I wasn't prepared for this. College er por ekhon. But before I say anything else, I would like to share a quote because it is Dr. Sarvepalli Radhakrishnan's birthday. It's a very interesting and very intriguing quote. It goes, "Books are the means by which we build bridges between cultures." May I take this opportunity to say a million thanks will not be enough to convey our gratitude to our teachers who are laboring day and night to build these bridges. A very happy Teacher's Day to all my respected teachers who are present today. Apnara shudhu amader shomoy noy, especially ei time ta te in a pandemic, which has been spanning over 2 years now. Throughout this pandemic, you guys have been working day and night. Shudhu college noy, but virtually also. Jate education er je trials, amader je chain ta seta jate break na hoy, it's a wonderful, wonderful job that you guys are doing, and a very happy Teacher's Day and my deepest thanks and gratitude to you all. I can see one of my batchmates here, Trisha. I think she is here. And amader senior Shivashish dake just ami dekhlam. So hi everybody. As ma'am said, ami Shejuti. Ami 2014-2018 batcher student, and I recently graduated with my master's in pharmaceutical science from UTAS. And currently I'm working with Dr. Yoshi's lab and part-time work as a supervisor. Bijoy Samanta, mute yourself. Thank you, Bijoy. Thank you for muting. I know Zoom er ekta khub common problem. Shobai hotat unmute hoye jay, shobai mute hoye jay. But we have to live with it. Kichu koran nei. And that's it. I'm working with Dr. Nuri Guven, and I'm also working part-time with Woolworth's Sandy Bay as a supervisor over there. And to all my batchmates who are present here, to all the seniors and to all the current students, I would say welcome. Welcome to BST. It's a wonderful journey that you have taken part in. And with this, I would like to start today's session. Okay, I hope... Is the screen visible to all? Yeah, Shejuti, it's visible. Just make it a full screen. Yes. Okay, this is just the introduction part. Tumi bole diyechi, so I'll move on forward. This is a very interesting quote by he was a revolutionist, Mr. Winston Churchill. He said, "We make a living by what we get, but we make a life by what we give." After being part of pharmaceutical technology for the last 6 years,
I would say that our profession, it's a very noble profession that we are part of, because this profession not only gives to us, but it makes us give something back to the community. So you're not just earning a career for yourself, but you're dedicating your time and knowledge to the betterment of the community, and it's a social service that you guys will be part of. With that, let's move on. I have been asked by ma'am to share my experiences about higher studies here. So one of the things, and please feel free to ask questions through the chat box or just unmute yourself and ask questions. So basically, when we enroll ourselves into BPharm, the first questions that comes to our mind is, je er pore amra ki korbo? What will I do? Will I go for my higher studies or will I pursue a job? If you ask yourself the question, je what I will do for my higher studies, there comes a point where you want to decide if you want to go with the national institutes which is present in our country, or you want to go abroad. When you decide to go to abroad, the another question that comes into your mind is which country? There are premium institutes around the world which are competing with our country on a very tough stage. Then there is neck-to-neck competitions, I would say. But you have to ask yourself another question. Je ami jodi higher studies pursue kori, tale what is going to happen after that? What will I do after I have done my higher studies? What will be my career pathway? It's either one direction or the other. When you're choosing a higher education in abroad, one of the basic questions that I have asked myself was, do I want to stay abroad forever or do I need to come back to my country? When you start asking yourself your questions, you will find that you are researching a lot of options which were not open before. What I found was that the highest... Shivashi, sir, you're drawing on the screen. One of the questions that I asked myself, or what I found through research, was there are two different types of degrees which are available abroad. One is MS degree and the other one is MPharm. Do any of you have any idea what these two degrees stand for? Anybody? Okay, I think the answer is no. So I'll proceed. So MS degree is standing for Master's in Science. Hello. Sorry. Who's this? I'm Aniket Hazra. Hello Aniket, kemon achish? Hai chole jacche. Ei to eto shobari chole jacche bhai. Tumi bhalo acho? Ekdom perfect. I bhalo hoto to toke jodi ami tor mukh ta dekhte partam, but it's so good. Aniket, which batch are you? I'm 2019 223. Okay. আমি হয়তো তোকে চিনতে পারছি না, বাট ইয়েস, ডু ইউ নো হোয়াটস এমএস এন্ড এমফার্ম? এমএস এমফার্মের মধ্যে ডিফারেন্স হচ্ছে, এমএসটা অ্যাকচুয়ালি বাইরে থেকে না, আমাদের কান্ট্রি থেকে পারসিউ করা যায়। এবার আমাদের কান্ট্রি থেকে পারসিউ মানে এমএসটা মানে দুটোই সমান আর কি, কিন্তু এমএসটা করলে বিদেশে ফিউচার প্রসপেক্ট আর কি ভালো আর কি, মানে এরকম একটা শুনেছিলাম, মানে ওটা আসলে মানে বিদেশে তো সিস্টেমটা হচ্ছে আমাদের 5 বছর মানে বিএস করে তারপরে এমএস, এবার সেক্ষেত্রে সেইটা একটা সুবিধা হয় মানে বিদেশে অ্যাব্রডে যে পড়াশোনা বা হায়ার এডুকেশন। আচ্ছা অনিকেত, ইউ আর নট অ্যাবসলুটলি রং, বাট আই উড নট সে ইউ আর অ্যাবসলুটলি রাইট। MS degree is Master's in Science and MPharm is Master's in Pharmaceutical Science or Master's in Pharmacy. You're right, MS is very common in abroad, but eta bachelor's je shudhu 5 bochhor kore amra MS degree ta korte parbo, that is not true. Tumi ekhane amra jodi BPharm kori ba keu jodi BSc kore,
সেও গিয়ে এমএস ডিগ্রিটা পারসিউ করতে পারে। এবার এমফার্ম ডিগ্রির ক্ষেত্রে এমএস এন্ড এমফার্ম ডিগ্রি দুটোই ইন্ডিয়াতেও দেওয়া হয়, অ্যাব্রডেও দেওয়া হয়। এখানে বেসিক ডিফারেন্সটা হচ্ছে এমএস ডিগ্রি বা এমএস ইন ফার্মাসি ইজ নট অ্যাকসেপ্টেড ইন ইন্ডিয়া আনলেস ইট ইজ আ টু ইয়ার্স কোর্স। অ্যাব্রডে অনেক কান্ট্রিজ আছে যেখানে এই কোর্সটা আইদার 1 to 1.5 ইয়ার্স বা 1.5 ইয়ার্স টু 2 ইয়ার্স এর মধ্যে দেওয়া হয়। সেম গোজ উইথ এমফার্ম অ্যাজ ওয়েল। এমফার্মটাও অনেক কান্ট্রিজ এমন আছে যেখানে 1.5 ইয়ার্স থেকে 2 ইয়ার্স এর মধ্যে রেঞ্জ করে। ইন্ডিয়াতে বা ইন্ডিয়ান যে কোনো ইনস্টিটিউটে এমফার্ম ডিগ্রিটা 2 ইয়ার্স এর যে ডিগ্রিটা হবে সেই ডিগ্রিটাকে ভ্যালিড ধরা হয়, বাট নট ফর 1.5 ইয়ার্স। সো দিস ইজ দ্য ভেরি বেসিক ডিফারেন্স বিটুইন এমএস এন্ড এমফার্ম। আর দ্য কোর্স দ্যাট ইউ আর সেইং যে বিএস 5 বছর করে তারপরে এমএস, দ্যাট ইজ অ্যাকচুয়ালি আ ডুয়াল ডিগ্রি অফ সর্ট, যেখানে 5 বছর ধরে তুমি ব্যাচেলার্সটা করলে অ্যান্ড দেন সাইমালটেনিয়াসলি তোমার মাস্টার্স ডিগ্রিটাও কন্টিনিউ হলো। আই থিঙ্ক অ্যাজ ফার অ্যাজ মাই নলেজ গোজ এই ডিগ্রিটা ইজ অলসো অ্যাকসেপ্টেড। বাট মুভিং ফ্রম দিস, এমএস ডিগ্রিটা কিছু কিছু কান্ট্রিজে প্রোভাইড করা হয়, যেরকম ইউনাইটেড কিংডম, USA, Canada, Japan, Sweden, and Germany. There are very few countries which provide M-Farm degree, which is equivalent to the Indian M-Farm degree. Few of them are Australia, New Zealand, some universities of USA and Canada, but not all. Okay. Okay. Now, after you have enrolled yourself to a bachelor in pharmacy degree, there will be a question in your mind when you are into your third year or fourth year that what will I do after my completion of the studies. But I want you to ask yourself the questions during your studies that what will I do that te amar pore career decisions nite problem na hoy. After your bachelor's is completed, what I did, I had two choices in front of me. A, I could choose to go into research, or B, I could look for a job. I will start with the research part. The master's degree in abroad can be either MS or MPharm. Both of them can be classified into two categories. Ekta hocche master's of coursework. What is master's of coursework? Ekhane jeta hoy, jeta traditionally hoye esche. You have money, you give that money to the university or the college, you study over there and graduate. This scenario changes with master's by research degree. Does anybody have any idea about this degree? Any ideas? Okay. Master's by research degree te basically hocche. It's a very interesting, but it's also very tough. Tough in the sense, there is a lot of competition going on by people who pursue within people who pursue this degree. Masters by research hocche, you look for a supervisor. Now, what is or who is a supervisor? Now, throughout different countries, universities have projects which are funded by the universities and government bodies, jeigulo kina ongoing and associated with the certain university. Now, প্রজেক্ট স্কুলের এক একটা কোঅর্ডিনেটর থাকবে বা সুপারভাইজার যাবে যারাই পুরো প্রজেক্টটা কন্টিনিউ করে। অ্যাজ আ ব্যাচেলার্স স্টুডেন্ট, হোয়াট ইজ ইয়োর জব ইজ ইউ হ্যাভ টু কন্ট্যাক্ট দিস সুপারভাইজার্স অ্যান্ড কমিউনিকেট উইথ দেম। তুমি কমিউনিকেট করবে যে লুক, দিস ইজ মাই প্রোফাইল, আমি ব্যাচেলার্সে এই এই পড়াশোনা করেছি, এটা আমার রেজিউমে, আর আই ওয়ান্ট টু ওয়ার্ক উইথ ইউ অ্যান্ড আই ওয়ান্ট টু পারসিউ দিস ডিগ্রি। তো যিনি সুপারভাইজার থাকবেন সে যদি দেখে যে তার রিসার্চ প্রজেক্টের সাথে তোমার কোয়ালিটিস বা তোমার যে স্কিলস গুলো আছে সেগুলো যখন অ্যালাইন করে যাচ্ছে, তখন হি উইল অফার ইউ আ পজিশন টু স্টাডি আন্ডার হিম অ্যান্ড হি উইল অফার ইউ আ স্কলারশিপ। নাও দিস স্কলারশিপ ক্যান বি ফুল্লি ফান্ডেড। ফুল্লি ফান্ডেড মানে হচ্ছে ইউ আর নট পেইং আ সিঙ্গল পেনি টু আন্ডার গো দিস কোর্স। তুমি পড়াশোনা করার জন্য একটা পয়সাও দেবে না, অর some part of your tuition fee will be reduced, you will only have to bear the living expenses. Eta korar por tomar supervisor is happy with what you have done and he wants to work with you, he is offering you scholarship and you are ready to pursue a degree
using this pathway, which is masters by research. Ta bole ki shudhu masters by research o ki scholarship ta hoy? Absolutely not. Masters by coursework o kintu scholarship dey. Ami jeta peyechhilam mane according to my resume, I applied for both of the courses, which is masters by research, but I applied for masters by research in Canada. আর মাস্টার্স বাই কোর্স ওয়ার্কের জন্য আমি অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করেছিলাম। প্রবলেম ওয়াজ দ্যাট ডিউরিং দ্য ইয়ার উইচ আই অ্যাপ্লাইড, সেই সময় ফান্ডিং এর বিশাল ক্রাইসিস হচ্ছিল। আনফর্চুনেটলি সেটা এখনো অনেক ইউনিভার্সিটিজে আছে, বিকজ আই থিঙ্ক পিপল বিলিভ ফান্ডিং মোর ইন টু ফুটবল প্লেয়ার্স দ্যান ইন টু দ্য রিসার্চ ক্রাইটেরিয়া, তাই জন্যই আমাদের এত ফান্ডিং নিয়ে সমস্যা জাগে। তো মাস্টার্স বাই রিসার্চে আমি অ্যাপ্লাই করেছিলাম, তো সেই ক্ষেত্রে যেহেতু ওদের কাছে ফান্ডিং কম ছিল বলে আই ডিসাইডেড টু মুভ টু মাস্টার্স বাই কোর্স ওয়ার্ক। নাও বোথ দিস ডিগ্রিজ আর ভ্যালিড অ্যান্ড আর কনসিডার্ড ওয়েন ইউ পারস্যু আ পিএইচডি ডিগ্রি অর ইফ ইউ আর গোয়িং ফর আদার হায়ার স্টাডিজ ইন অস্ট্রেলিয়া। মাস্টার্স বাই কোর্স ওয়ার্ক, উইচ ইজ আ পাথওয়ে টু pursuing higher degree, is only given by University of Tasmania. Baki jara universities ache jiram Griffith by University of Sydney, Monash, Melbourne, era shobai masters by research kore. Or else tumi masters by coursework korar poreo 1 year of masters by research kore PhD programs er jonno apply korte paro. Moving from this, shobai India te je rokom আমরা ভাবি যে জিপ্যাট কোয়ালিফাই করলে বা নাইপার কোয়ালিফাই করলে বা আরো অনেক ন্যাশনাল লেভেল কোয়ালিফাইং এক্সামস আছে যেরকম সিইউ সেট, ইফ ইউ কোয়ালিফাই দোজ এক্সামস, গেট ইজ অলসো অ্যানাদার এক্সাম উইচ আই ওয়াজ মিসিং আউট, এই এক্সামস গুলো কোয়ালিফাই করলে পরে তুমি এম ফার্ম ডিগ্রি করতে পারবে বা ইন সাম কেসেস এম এস ও করতে পারবে। বাট দের আর আদার ডিগ্রিজ উইচ ইউ ক্যান পারস্যু not only in abroad but also in our country after completion of your bachelor's. Public health is a very popular degree in abroad, and I think at this time jekhane throughout the world there is a pandemic, public health has played a major role and it is an area of great interest. Public health ta ki ami shete ektu explain kore di, jokhoni কোনো যদি আমি লেটস সে ফর এক্সাম্পল এ ড্রাগ মলিকিউল অর এ ড্রাগ হ্যাজ বিন রোল্ড আউট ইন টু দ্য মার্কেট, তো দ্য পাবলিক হেলথ ডিপার্টমেন্ট, ইট ইজ আ পার্ট অফ দি গভর্নমেন্ট অর্গানাইজেশন হু আর লুকিং আফটার হোয়াট ইজ হ্যাপনিং আফটার দ্য ড্রাগ হ্যাজ বিন রোল্ড আউট, আই ইফ ইটস ওয়ার্কিং অর নট, ইফ ইটস সাপোজ টু দ্য ইফ ইটস ডুইং দ্য জব দ্যাট ইজ সাপোজ টু ডু, বা ওর কোনো রিস্ক অর সাইড এফেক্টস আছে কিনা। পাবলিক হেলথ looks at all the aspects and it sets rules and regulation jeta dhore further oi drug ta market e continue hobe kina, but if they want to withdraw the drug from the market or not, ei decisions gulo public health ni jara porashona kore ba public health jukto je organizations gulo ache tader sathe tara decisions gulo nay. Another example which I can give was that আমি যখন আমার মাস্টার্স এর সেকেন্ড ইয়ারে যে প্রজেক্টটা করি সেটার এক্সাম্পলটা দিয়ে আমি বলছি, আই ওয়াজ ওয়ার্কিং উইথ আয়োডিন সাপ্লিমেন্টস অ্যাভেলেবল ইন অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়াতে যে ড্রাগসগুলো পাওয়া যায় সেগুলো দু ধরনের ক্যাটাগরির হয়, একটা হচ্ছে লিস্টেড ক্যাটাগরি আর রেজিস্টার্ড ক্যাটাগরি। রেজিস্টার্ড ক্যাটাগরির যে ড্রাগসগুলো হয় সেগুলো ইট গোজ থ্রু আ লট অফ সার্ভেলেন্স আর পোস্ট মার্কেটিং সার্ভেলেন্স অনেক হয় আর অনেক স্ট্রিক্ট রুলস এর থ্রু সেই ড্রাগসগুলো পাস হয়, মার্কেটে অ্যাভেলেবল হয়। বাট লিস্টেড ক্যাটাগরির যে ড্রাগসগুলো হয় দে ডু নট আন্ডারগো সাচ স্ট্রিক্ট ভিজিলেন্স অ্যান্ড ইট ইজ অ্যাজিউমড দ্যাট দি ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি ইজ ফলোয়িং দ্য রুলস গিভেন বাই দি গভর্নমেন্ট অ্যান্ড প্রিপেয়ারিং দ্য ড্রাগস অ্যান্ড দেন দে আর রোল্ড আউট ইন দ্য মার্কেট। সো হোয়াট ওয়াজ হ্যাপেনিং ইজ দ্যাট the iodine supplements were generally used by pregnant and lactating women. Why? Because pregnant and lactating women er moddhe iodine er je requirement ta seta normal women er theke beshi hoy, because they are taking the iodine supplements not only for themselves but for the developing baby as well. So what was seen that throughout the world
আয়োডিন সাপ্লিমেন্টসের যে ড্রাগস গুলো বা মেডিসিনস গুলো পাওয়া যায় লেবেল কন্টেন্টের থেকে অ্যাকচুয়ালি যখন ট্যাবলেটস গুলো অ্যানালাইজ করা যায় করা হয় তখন সে ট্যাবলেট গুলোতে অ্যাকচুয়াল অ্যামাউন্টটা পাওয়া যায় না। তো সিন্স দিস ইজ আ ভেরি ইম্পর্টেন্ট ড্রাগ ডিউরিং দ্য কোর্স অফ জেস্টেশন, তো দের ইজ নো সাপ্লিমেন্ট which can only be used during pregnancy. What happens is that iodine supplements সব সময় folic acid বা multivitamin supplement এর combination-এ আসে। তো কি হয়, আয়োডিন সাপ্লিমেন্টস তো 9 months এর জন্য যে কোনো লেডি নেবে, বাট ডিউরিং আফটার ল্যাকটেশন বা ল্যাকটেশন পিরিয়ডের সময় এই মেডিসিনটা কেউ নেয় না। সো হোয়াট ওয়াজ সিন ইজ দ্যাট অলরেডি অস্ট্রেলিয়ান পপুলেশন ইজ হ্যাজ আ টেন্ডেন্সি অফ বিং আয়োডিন ডেফিশিয়েন্ট, তার উপরে দে আর নট টেকিং দ্য iodine supplements which is necessary. So with this project I developed a method jekhane iodine supplement er quantity ami identify korte parbo, and if this project is funded more tahole there is a possibility and there is a chance that only iodine containing supplements will be available in the market. So this entire surveillance je kothay ki iodine supplements e ki গোলমাল হচ্ছে কিনা বা কেন হচ্ছে বা মার্কেটে কি কি আয়োডিন সাপ্লিমেন্টস আছে, থ্রু আউট দ্য ওয়ার্ল্ড কি হচ্ছে, এই পুরো ফান্ডিং আর এই পুরো যে স্ট্রাকচারটা আছে দিস ইজ ডান বাই দ্য পাবলিক হেলথ ডিপার্টমেন্ট। শুধু ক্লিনিক্যাল বা রিসার্চের অ্যাসপেক্টে নয়, এই যে পপুলেশন ডেন্সিটি সার্ভেগুলো করা বা একটা পার্টিকুলার জোনে একটা পার্টিকুলার ডিস্ট্রিক্টে কতটা পপুলেশনে কেমন আয়োডিন ডেফিসিয়েন্সি হচ্ছে, বাট ইটস নট জাস্ট আয়োডিন ডেফিসিয়েন্সি আদার ডিজিজেস অ্যাজ ওয়েল, এই পুরো রেসপন্সিবিলিটিটা যায় হচ্ছে পাবলিক হেলথ ডিপার্টমেন্টের ওপরে। মুভিং অন, আনাদার ভেরি পপুলার হেলথ কেয়ার স্টাডি অপশন ক্যান বি হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন। হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশনের থ্রু ইউ উইল লার্ন হাউ টু ওয়ার্ক আউট অর হাউ টু অ্যাডমিনিস্টার আ হসপিটাল, একটা হসপিটাল কিভাবে চলে, তার এটা হসপিটাল ফাংশন করার জন্য কি কি নেসেসারি আর কিভাবে সেটা করতে হয়, ইউ ক্যান লার্ন থ্রু দিস কোর্স। আর একটা ইন্টারেস্টিং কোর্স যেটা আমি লাস্ট ইয়ার জানতে পারলাম, উইচ ইজ ল্যাবরেটরি মেডিসিন। নাও ল্যাবরেটরি মেডিসিনে কি হচ্ছে, আমাদের ল্যাবে আমরা যে ইনস্ট্রুমেন্টস গুলো ইউজ করি সেটা তোমরা Students, please mute yourself. Students, please mute yourself. So, thank you, ma'am. Laboratory medicine hoy je machines gulo amra lab e dekhe eschi jeta tumra dekhe je rokom HPLC machines ba chromatography er alada alada machines ache, onek machines ache, ei machines gulo kibhabe function kore ekta laboratory te, what is their use, থিঙ্কিং যে এই একটা মেশিন খারাপ হয়ে গেলে পরে ওটাই কিভাবে রিপেয়ার করতে হবে, বা হ্যান্ডস অন ট্রেনিং যে এই কি করে নিতে হয় যে কোনো মেশিন ইউজ করতে গেলে পরে, শুধু এই পুরোই ইনস্ট্রুমেন্টেশন নিয়ে একটা কোর্সকে ডিজাইন করা হয়েছে। উইথ দিস কোর্স ইউ আর নট অনলি বিং এলিজিবল টু ওয়ার্ক ইন আ ল্যাবরেটরি সেটিং, বাট ইউ ক্যান অলসো ইউজ দিস টু গো ইন টু দ্য ইন্ডাস্ট্রি। বাট হোয়াট আই উড সাজেস্ট ইজ দ্যাট there are so many different courses, ei puro sob course gulo dekhe confused na hoye you have to think what is your interest, tumi ki korte chao future e, do you want to stay into research, do you want to go to the in a hospital setting, do you want to work in the industry, based on that you have to choose your career pathway. Some of the other degrees which I have learned in the last 2 years are postgraduate diploma. Now, there is a very limited amount of countries jara ei degree ta dae. Postgraduate diploma, I think, jotodur ami jani, New Zealand khali ei degree ta dae, which is about 1 to 1.5 years, 5 years of course. Ar eta ei degree ta through tumi je kono clinical pharmacist ba community pharmacist hisebe job korte parbe. Clinical pharmacist ar community pharmacist er difference ta ami ektu pore bolchi. Apart from this, you can also get a degree in master's in hospital management, which is kind of similar to hospital administration, but a little bit different. Hospital administration, pure, you are learning how the entire hospital works. But with hospital management, it's just about how you are managing the employees,
working within the hospital. Then there is masters in business administration. আমাদের অনেক juniors আছে যারা এই business administration নিয়ে পড়াশোনা করছে, which is a little off track from pharmacy, I believe, and it is more towards the commercial and business aspect. আরেকটা যেটা হচ্ছে aged care occupations. Aged care occupations এর সাথে সাথে disability occupations ও এখন bachelor's in pharmacy এই ডিগ্রিটা চায়। এটা দেখা গেছে যে যারা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিজ আছে, দে হ্যাভ আ হ্যাবিট অফ নট লুকিং আফটার দেয়ার এল্ডারলি পিপল। তো এখানে কি হয়, দে আর আফটার পিপল যারা এই সেক্টরটাকে, এজড কেয়ার অকুপেশনস আর হেলথ কেয়ার বা ডিসএবিলিটি যে মানে সেক্টরটা আছে সেখানে দে ওয়ান্ট আ ওয়ার্ক ফোর্স যারা এদের দেখাশোনা করতে পারবে। বিকজ অ্যাজ আ ফার্মাসিস্ট উই নট অনলি হ্যাভ দ্য টেকনোলজিক্যাল নলেজ বাট উই নো হাউ the medicines work, so our knowledge is more of a healthcare based knowledge, and this is very much appreciated and required in the first world countries. Another degree is healthcare administration, and what I believe is this is more of a combination degree of hospital management and hospital administration. The last one is clinical pharmacy. Now coming to the difference between what is a clinical pharmacist and a community pharmacist. Bideshe jeta dekha gayeche je community pharmacist mane hocche ekta community er moddhe ekta pharmacy ache, shei pharmacy is oi pharmacy te joto drugs dispense hoy that is being handled by a pharmacist. He is dispensing the prescriptions. উনি এক্সপ্লেন করে দিচ্ছেন যে কিভাবে কি খেতে হবে, কি কন্ট্রাইন্ডিকেশনস হতে পারে, আর হি ইজ কিপিং ট্র্যাক অফ পেশেন্ট রেকর্ডস। দিস ফার্মাসিস্ট ওয়েন হি স্টার্টস ওয়ার্কিং ইন টু দ্য হসপিটালস তখন হি ইজ নট অনলি ডিসপেন্সিং মেডিসিনস বাট হি ইজ অ্যাকচুয়ালি মনিটরিং দ্য পেশেন্টস। মানে একটা পেশেন্ট যে ভর্তি হয়েছে হসপিটালে তার ডেইলি কি রিপোর্টস, সে ডেইলি কিভাবে ফাংশন করছে, what are his stats, ও কি খেয়েছে না খেয়েছে। দিস ফার্মাসিস্ট ইজ ওয়ার্কিং ইন ক্লোজ অ্যাসোসিয়েশন উইথ দ্য ডক্টর্স অ্যান্ড এনশোরিং দ্যাট পেশেন্ট লিভস দ্য হসপিটাল হেলদি অ্যান্ড ফিট। সো দিস ইজ দ্য ডিফারেন্স বিটুইন আ ক্লিনিক্যাল ফার্মাসিস্ট অ্যান্ড আ কমিউনিটি ফার্মাসিস্ট। আমার মনে হয় ইন্ডিয়াতে এখন শুধু কমিউনিটি ফার্মাসিস্ট আছে, উই হ্যাভ ফার্মাসিস্ট ইন দ্য হসপিটাল বাট আই ডোন্ট থিঙ্ক দ্য রোল ইজ ক্লিনিক্যাল। So what are the jobs you can get after you have gotten a degree or after you have gotten a master's degree? Pharmacy assistants, intern pharmacist, community pharmacist. Now, ei tinte je pharmacist jobs ache, eta khubi closely related. Pharmacy assistant jara hoy, they're responsible for the entire pharmacy shop. To je ekhankar pharmacy te, আমাদের এখন তো আমাদের ওখানে খুব কমার্শিয়ালাইজ হয়ে গেছে ফার্মেসি গুলো, শুধু ওষুধ পাওয়া যায় না, দের ইজ এভরিথিং, মাল্টিভিটামিনস। এনি কোয়েশ্চেন্স? ওকে, সো একটা এখানকার ফার্মাসিতে শুধু মেডিসিনস নয়, মাল্টিভিটামিনস, বেবি প্রোডাক্টস, হেলথ কেয়ার প্রোডাক্টস, বিউটি প্রোডাক্টস আর নিউট্রিশনাল প্রোডাক্টস সবকিছু পাওয়া যায়। অ্যান্ড দ্য ফার্মাসি অ্যাসিস্ট্যান্টস আর রেসপন্সিবল ফর মেনটেনিং দ্য এন্টায়ার শপ ফ্লোর, অ্যান্ড হি ইজ অলসো দ্য পার্সন হু ইজ লিয়েজিং বিটুইন পিপল ওয়াকিং ইন টু দ্য ফার্মাসি অ্যান্ড দ্য ফার্মাসিস্ট। আফটার ইউ ওয়ার্ক অ্যাজ আ ফার্মাসি অ্যাসিস্ট্যান্ট ইউ গ্র্যাজুয়ালি মুভ টু বিকাম অ্যান ইন্টার্ন ফার্মাসিস্ট, দ্যাট মিন্স তুমি একজন সিনিয়র ফার্মাসিস্টের আন্ডারে কাজ করছো অ্যান্ড ইউ আর লার্নিং হাউ টু ডিসপেন্স মেডিসিনস অ্যান্ড হাউ টু কিপ ট্র্যাক রেকর্ডস অফ দ্য পেশেন্টস। After that, you become a community pharmacist and you're in charge of the entire pharmacy. Jekhane, everything is under your name. Shob kichu. After that is a clinical pharmacist, which I explained, that is working in a hospital setting. With that degree, you can also go into a pharmaceutical industry, which is paid very handsomely here. It is about $98,000 to $100,000 annually. The other one is pharmaceutical marketing. Marketing has always been a popular sector, shudhu India te noy, abroad, and it pays
more handsomely than industry, I guess. At some point, equivalent hoye jay, but it's a very good industry. And most importantly, it's a white collar job. White collar job is in jotoi amra boli na keno je racism hoy na, but racism exists everywhere, and if you have like a fairer skin and if you are a white person, you will be encouraged over here. This is I shouldn't be saying this, but this is a very harsh reality. So apart from that, we have research scholars, which means tumi ekta university's sathe associate hote paro. Associate hoy tumi tomar phd te okhan theke korle, ba ekta research group er sathe associate hoy tumi okhane kaj korle oder sathe. Then there is always the scope of working as academic teacher, pharmacovigilance, and analytical chemist and biomedical scientist. These are the jobs that I could summarize within this one slide, but I'm quite sure there are more and more options available. Shudhu pharmaceutical industry te noy, food industry, biomedical developments, ei sob jagay there is a huge demand of people with a pharmacy background. Now that you know that which degree you want to have, MS or MPharm, and after that you know or you have some sort of idea which job to pursue, you have to choose a country or a continent to go to. Some of the popular destinations are Europe, America, and Australia. The plus point which I noticed with Europe was je maximum countries present in Europe, they have free education. Mane, you can have a master's degree without paying a single penny. But if you go to Europe, you have to look into the fact je era koto boshore degree niche, either it is a 1 year or a 1.5 year degree, or is it a 2 years degree. Germany te je rokom 2 years er course hoy, it is all the institutes in Germany are absolutely free. But what I noticed was that Germany requires you to have A1 level of German speaking capacity. Mane tomake okhane porashona ta to German e korte hobe, but you have to speak very fluent German to stay over there. Apart from that, you should also look into the fact je okhankar immigration laws kemon, is it immigrant friendly or not. I personally didn't find Europe to be a very immigrant friendly country, tai it was something which I moved away from. আরেকটা যেটা পপুলার ডেস্টিনেশন সেটা হচ্ছে আমেরিকা. ইউএসএ শুনলে মোটামুটি সবাই লাফিয়ে লাফায় ঠাপায়, বাট ইউএসএর সব থেকে বড় সমস্যা হচ্ছে দে আর ভেরি এক্সপেন্সিভ. নট অনলি এক্সপেন্সিভ, বাট দে হ্যাভ ভেরি স্ট্রিক্ট রুলস. মানে ইউরোপ যতটা ইজ রিল্যাক্সড অন ভিসা কন্ডিশনস, ইউএসএ তার থেকে আরো হয়তো 5 times কি 6 times আরো স্ট্রিক্ট হয়ে যায়. Another negative point of America is that maximum of the university will not let you work part time. মানে তুমি পড়াশোনার সাথে সাথে তুমি জব করতে পারবে না, at least not on campus. Some of the universities also have the rule যে তুমি যতদিন student visa তে আছো ততদিন you won't be able to work. The reason why I chose Australia was that it is an immigrant friendly country. They want people to come to this country, study here and work here, because according মানে যত বড় এই দেশটা তার খালি 1/10 population এই পুরো ল্যান্ডমাস্টাকে অকুপাই করে, তাই বেসিক্যালি দে ওয়ান্ট দি ওয়ার্কফোর্স টু কাম হিয়ার. তারপরে হচ্ছে দে হ্যাভ ভেরি ফ্লেক্সিবল ইউনিভার্সিটিজ, মানে দে গিভ ইউ স্কলারশিপস. সেকেন্ডলি দে হ্যাভ দে ট্রাই টু ক্রিয়েট আ ওয়ার্ক অ্যান্ড স্টাডি ব্যালেন্স, মানে তুমি পড়াশোনা করতে করতে তুমি জবসও করতে পারো, which is part time job. ami jokhon ami ekhane ashar 2 mash ke 2.5 masher mathe ami job peye jai, ar ami I have been supporting myself for the last 1.5 years. To that is one of the big reasons why I chose Australia. But don't go according to my words, do your research. Not only these continents, but Japan, Singapore, Korea, these are also very student friendly destinations. I think amader ekjon sir chilen jini National University of Singapore theke PhD kore eshechen, plus I think we also had a student from China jini mane dada ta masters korechilo, plus there is also a senior of ours in South Korea, she is probably doing PhD, but I'm not sure about that.
So decide and do research about where you want to go and why you want to go. When you are doing your bachelor's, what I did, amar sathe amar aro dujon classmates chilo, Taush and Devojyoti. Amra jokhon porashona korchhilam first year, second year theke, we started thinking je amra ki korbo. Do we want to pursue a degree in India or in foreign? Jodi India te kori, NIPER, GPAT, যদি এটা না হয় তাহলে কি ডিরেকশনে যাব, কি করব না করব, সবকিছুই আমরা সেকেন্ড ইয়ার থেকে প্ল্যান করছিলাম। আমাদের সেকেন্ড ইয়ার, থার্ড ইয়ার দুটো ইয়ার আমরা খালি বাড়ির থেকে, আমার বাড়ি চুচুড়াতেই, তো আমি লিটারালি প্রত্যেক মাসে অ্যাটলিস্ট দুবার করে আমি কলকাতায় যেতাম টু টক উইথ এডুকেশন ইনস্টিটিউটস, যারা আমাদেরকে গাইড করতো যে কোথায় কি হচ্ছে না হচ্ছে। আই ইউজ টু কন্ট্যাক্ট সুপারভাইজার্স। তো ইট হ্যাজ বিন আ সলিড টু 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 অ্যান্ড আ হাফ ইয়ার্স অফ রিসার্চ। And thankfully, we still have a very good faculty, jara khub encouraging, and they've helped us. To pursue a degree. Tara shobai khubi accommodating, and they have helped us in being flexible. আমরা ক্লাস কামাই করে, আমরা ল্যাব কামাই করেও আমরা ক্লাসেস করতে গেছি, and they have according যে ম্যাম আমরা করতে পারছি না, আমরা কি ল্যাবটা পরে রিপিট করবো, and কেউ আমাদেরকে, not even for a single time they have said no. তো keep in mind, do your research, start thinking, start planning ahead, and ask yourself what you want to do. 2017 I qualified both NIPER and GPAT. Sorry, 2018 January te, and 2018 May month I got my offer letters from a couple of universities in Australia. So I thought, ja, thik, I have the scholarship. Let's see if everything works out with the foreign degree, then I will go for the foreign degree. That's why you have to plan ahead and think, ja, if plan A doesn't work out, then will your plan B work? And if not plan B, then what will happen to your plan C? So think, strategize and work accordingly. When you are looking for a foreign degree, go, prathome to decide karo je kon country jabe. Jodi country, যেরকম আমি ক্যানাডা বা অস্ট্রেলিয়া ডিসাইড করেছিলাম, লুক ফর দি ইউনিভার্সিটিস, গো থ্রু দেয়ার ওয়েবসাইট। সব ওয়েবসাইটে এভরিথিং ইজ গিভেন, ইফ এভরিথিং ইজ নট গিভেন দেন ওয়েবসাইটের একদম কোনায় চলে যাবে, দেখবে ওখানে কন্ট্যাক্ট আসে, ওই কন্ট্যাক্ট আসে গিয়ে যে ইমেল আইডিটা হবে, লিটারালি সেন্ড 100 ইমেলস আ ডে, অ্যাট ওয়ান পয়েন্ট দে উইল রিপ্লাই ব্যাক টু ইউ, দে আর বাউন্ড টু রিপ্লাই ব্যাক টু ইউ. They will answer all the questions that you have and ask the questions. Do not hesitate. Je ami eta jiggesh korbo na, eta tale ami acha thik ache re hono uttor dicche na, tale I will assume that amake eta korte hobe na. The university wants documents and it is mentioned in their websites. If not, they will ask you for the websites through your emails. And you have to arrange those documents because these are the basic requirements. Ek documents gulo ki sheigulo ami I'll explain later on. If you want to pursue a degree which is masters by research, then go through the supervisor's profile. Prottekta university te you will see that there are people jara khub bhalo ekdom suited booted hoye khub sundor ekta smiling face niye nije chobi thobi diye ora bolche je dekho bhai amra ei project gulo korchi. Don't just go through it. Poro bojho. The best part is whatever projects they are doing, read them and try to understand them and see whether you have the skills ba tumi seta tomar skills er sathe onar projects gulo align hocche kina, and if you have the interest, mail that supervisor directly. Onake jiggesh kore je this is my profile and I want to work with you, what is the necessary thing that I have to do, and they want students to work with them, and they will reply back to you. Next is a couple of general entry requirements jeta jekono abroad e porashona korar jonno lage. First and foremost hocche ei tinte sundor text, IELTS, GRE and TOEFL. Tomader karor moddhe kono ki karor idea ache what these three are? Anybody? Yes ma'am. ম্যাম বলিস না ভাই, আমি জাস্ট 3 বছর আগে পাস আউট করেছি দিদি, আমি তো তোদের পড়াইও না, ডোন্ট কল মি ম্যাম। ও হ্যাঁ দিদি, আইডিয়া আছে। হ্যাঁ বলো। ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট, মানে এখানে লার্নিং, স্পিকিং, রিডিং আর
মানে এরকম চারটে আর কি সেকশন আছে, ওটা আর কি মানে ওই চারটের বেসিসে আর কি ব্যান্ড বা ওরকম সামথিং দেয়। ফুল ফর্ম গুলো এই মুহূর্তে মনে পড়ছে না। আইলিস্টটা আই থিঙ্ক ইন্টারন্যাশনাল এলিজিবিলিটি ফর ল্যাঙ্গুয়েজ আমি টোয়েফেলটা জানি, একবার দেওয়ার এক্সপিরিয়েন্স আছে আমার। টোয়েফেলটা মানে টেস্ট অফ ইংলিশ অ্যাজ আ ফরেন ল্যাঙ্গুয়েজ। ওখানে স্পিকিং, রিডিং, লিসেনিং এইগুলো মোটামুটি মানে পরীক্ষাটার উপর বেস করা, পিওর পুরো ইংলিশের উপর। জিআরই টা আমি যতটা শুনেছি আফটার কমপ্লিটিং অফ দ্য ব্যাচেলার্স ডিগ্রি উই হ্যাভ টু গিভ দ্য জিআরই। ইয়েস ইয়েস। এন্ড আইলেটস আই থিঙ্ক ইট ইজ অনলি অ্যাকসেপ্টেবল ইন অস্ট্রেলিয়া। If we are going anywhere in Europe or US, anywhere in the world, then GRE and TOEFL is accepted. Acha. Ami ekhane interject kori. To ei tinte je tests gulo, IELTS, GRE and TOEFL, as Devojyoti and Aniket said, eta hocche eta English language testing scheme. মানে এখানে বেসিক্যালি জাজ করা হয় তুমি কত ভালো ইংলিশে পড়াশোনা করতে, মানে সরি ইংলিশে কমিউনিকেট করতে পারো। মানে ইটস ইটস ডিফারেন্ট। অ্যান্ড ওয়ান মিসকনসেপশন ইজ দ্যাট জিআরই অ্যান্ড টোয়েফেল সব জায়গায় অ্যাকসেপ্টেড হয়, আইএলটিএস অ্যাকসেপ্টেড হয় না। দিস ইজ ফলস। দের আর ইউনিভার্সিটিজ ইন ইউএসএ, ইন ইউরোপ যারা আইএলটিএস অ্যাকসেপ্ট করে, অ্যান্ড আইএলটিএস ইজ অলসো অ্যাকসেপ্টেড ইন নিউজিল্যান্ড অ্যান্ড আদার কান্ট্রিজ অ্যাজ ওয়েল। So GRE is his, Devojyoti is right. It is accepted. You have to give GRE after you have completed your bachelor's. IELTS and TOEFL you can give at any point of your bachelor's or after you have completed your bachelor's. Ami IELTS ta amar bachelor's complete korar pore diyechhilam. Ei testing schemes gulo kibhabe hoy ami ektu porer slide e ami abar explain korbo. But apart from the English language testing systems, some of the important documents that you would need is passport. Shobai bhabbe je this is a very silly thing to put in the slide, but it's very, very, very important. Karon, the first document before they ask, before anything else, is do you have a valid passport? পার্সোনালি আমি যেরকম আমার যেটা হয়েছিল আমি ভাবতাম ও ঠিক আছে পাসপোর্ট করতে আর কতদিন লাগবে, হয়তো ম্যাক্স টু ম্যাক্স টু উইকস। সেটা হয় না, পাসপোর্ট করতে অনেক দিন লাগে, অনেক টাইম লাগে, পুলিশ স্টেশন এইখানে সেখানে সব জায়গায় যেতে হয়, আর এটা ওয়ান টু ওয়ান অ্যান্ড হাফ মান্থের প্রসেস। সো মেক শিওর ইউ হ্যাভ দ্য পাসপোর্ট বিফোর এনিথিং এলস। আনাদার থিং ইজ ইয়োর রেজাল্টস। সেই আমাদের রেজাল্টটা সেই মুড়ির ঠোঙা হয়ে গেল সেটা যেন না হয়। কিপ ইয়োর রেজাল্টস ভেরি ওয়েল ম্যানেজড, খুব ভালোভাবে রাখবে সেটা তারা দেখতে চায়। রেজাল্টস এর পরে আফটার ইউ হ্যাভ কমপ্লিটেড ইয়োর ব্যাচেলার্স দে উইল আস্ক ইউ ফর আ কমপ্লিশন ডিগ্রি। কমপ্লিশন ডিগ্রি বেসিক্যালি হচ্ছে যে হ্যাঁ তুমি পড়াশোনা করেছো, তোমার রেজাল্টস গুলো একদম অ্যাকুরেট অ্যান্ড ইট ইজ ট্রাস্টওয়ার্দি। এর সাথে সাথে হচ্ছে ট্রান্সক্রিপ্ট বলে একটা ডকুমেন্ট পাওয়া যায়। ট্রান্সক্রিপ্টটা হচ্ছে একটা এ4 সাইজের পেপার যেখানে তোমার আটটা সেমিস্টারের মার্কস গুলো খুব ছোট ছোট ভাবে ওখানে লেখা থাকে। মানে ওরা 50টা পিডিএফ দেখবে না তোমার রেজাল্টস, ট্রান্সক্রিপ্টটা দেখবে। ট্রান্সক্রিপ্ট দেখে দে উইল জাজ ইউ যে হ্যাঁ এই স্টুডেন্টটা ইজ জেনুইন অ্যান্ড হি হ্যাজ জেনুইন মার্কস, অ্যান্ড দ্য ট্রান্সক্রিপ্ট ইজ ইস্যুড বাই দ্য ইউনিভার্সিটি অ্যাজ ইজ ইউর রেজাল্ট। বাট রেজাল্টটা যেরকম আমরা কলেজ থেকে পেয়ে যাই, ট্রান্সক্রিপ্টটা তোমাকে একটু কষ্ট করে আমাদের ইউনিভার্সিটিতে যেতে হবে, ইউনিভার্সিটিতে গিয়ে তোমাকে ওই ট্রান্সক্রিপ্টটা নিতে হবে। আনাদার থিং ইজ সাম অফ দ্য কান্ট্রিজ উইল আস্ক ইউ টু শো ইউ ইয়োর ফান্ডস। তুমি ভাববে যে কেন ভাই আমি আমার ফান্ডস বা আমি আমার বাবা মায়ের ইনকামটা কেন দেখাবো। কারণ হচ্ছে যে যেহেতু ইন্ডিয়া ইজ আ ডেভেলপিং কান্ট্রি দে ডোন্ট ট্রাস্ট আস। ওরা ভাবে যে বা বিদেশের যে ইউনিভার্সিটিসগুলো ভাবে হচ্ছে যে আমরা যাব ওখানে গিয়ে পড়াশোনা করব না, আমরা পড়াশোনার নাম করে চাকরি বাকরি করবো, টাকা ফাঁকা আমি বাড়ি চলে আসবো।
তো ওরা দেখতে চায় যে তুমি এরকম খারাপ স্টুডেন্ট নয়, তুমি অ্যাটলিস্ট নিজেকে সাপোর্ট করার জন্য এক বছরের ইনকাম বা এক বছরের লিভিং এক্সপেন্সেস বিয়ার করতে পারবে, সেই ওর তুমি এখানে এসে নিজে চাকরি করলে দে আর নট বদার্ড বাই দ্যাট, বাট ইউ ক্যান সাপোর্ট ইউর সেলফ, দে ওয়ান্ট দ্যাট প্রুফ। তো এইটা নট অল কান্ট্রিজ, বাট দের আর সার্টেন কান্ট্রিজ উইচ উইল আস্ক ইউ টু শো দ্যাট ডকুমেন্ট। নাও কামিং টু দ্য ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্টিং স্কিমস, তো জিআরই অ্যান্ড টোএফএলটা যেহেতু আমি দিইনি, আই এম মোর কনফিডেন্ট উইথ আইএলটিএস, তাই আমি এটার ব্যাপারেই বলবো। তো এই আইএলটিএসটা হচ্ছে বেসিক্যালি ইন্টারন্যাশনাল ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্টিং সিস্টেম, অ্যান্ড অ্যাজ দেবজ্যোতি অ্যান্ড অনিকেত সেড, এটা অনেক কান্ট্রিজে হয়, মানে কনসিডার করা হয়, উইচ ইজ অস্ট্রেলিয়া, ক্যানাডা, নিউজিল্যান্ড, ইউকে অ্যান্ড ইউএসএ। এটা দুটো ক্যাটাগরিতে ডিভাইডেড হয়, অ্যাকাডেমিক অ্যান্ড জেনারেল। অ্যাকাডেমিকটা হচ্ছে ওয়েন ইউ আর গোয়িং ইন টু অ্যান অ্যাকাডেমিক ক্যারিয়ার বেসিক্যালি, দ্যাট ইজ ব্যাচেলার্স টু মাস্টার্স, মাস্টার্স টু পোস্ট গ্রাজুয়েট অর হোয়াট এভার। আর জেনারেলটা হচ্ছে ইফ ইউ আর লুকিং ফর আ ওয়ার্ক ভিসা। আমি যেরকম ব্যাচেলার্স করার পর আই গেভ মাই আইএলটিএস, আইএলটিএস ইজ ভ্যালিড ফর 3 ইয়ার্স, তো আমি 2018 পাশ করি, 18 আমি আইএলটিএস দিই, 2021 মাই আইএলটিএস ওয়াজ ইনভ্যালিড অন 19th of July. তো যেহেতু আই ওয়াজ মুভিং ফ্রম স্টুডেন্ট ভিসা টু আনাদার টেম্পোরারি রেসিডেন্স ভিসা, দে ওয়ান্টেড আ নিউ আইএলটিএস স্কোর, তাই আমি একাডেমিক থেকে শিফট করে জেনারেল আইএলটিএসটা দিয়েছিলাম। নাও এই আইএলটিএস এর স্কোরিংটা 1 to 9 এর মধ্যে স্কোর করা হয়, মানে দিজ আর ডিফারেন্ট ব্যান্ডস, 1 থেকে 9 এর মধ্যে পুরো জিনিসটাকে ডিভাইড করা হবে। ডিফারেন্ট ইউনিভার্সিটিজ হ্যাভ ডিফারেন্ট রিকোয়ারমেন্টস, কিছু কিছু ইউনিভার্সিটিজ দে উইল বি হ্যাপি উইথ আ মিনিমাম স্কোর অফ 6, সাম 6.5, সাম 7 to 7.5। ওয়েন ইউ আর মুভিং ফ্রম স্টুডেন্ট ভিসা টু আ ওয়ার্ক ভিসা তখন রিকোয়ারমেন্ট আরো বেড়ে যায়, 7.5 to 7 এই ব্যান্ডউইথটা ওরা রাখা, মানে চাই আইডিয়ালি দে ওয়ান্ট ইউ টু হ্যাভ দ্যাট ব্যান্ডউইথ। দ্য আইএলটিএস ইজ কন্ডাক্টেড বাই ব্রিটিশ কাউন্সিল অ্যান্ড আইডিপি। আমি নিজে ব্রিটিশ কাউন্সিলের কাছে কোচিংটা নিয়েছিলাম, আই থিঙ্ক আই টুক আ 2 মান্থ কোর্স, যেখানে দে টেল ইউ অ্যাবাউট হাউ টু প্রিপেয়ার ফর আইএলটিএস, হোয়াট আর দ্য ট্রিক্স, অ্যান্ড দে লেট ইউ টেক মক টেস্ট। অ্যান্ড আমার মনে হয় সবাই ভাবে যে ঠিক আছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্টিং পরীক্ষা, ইংলিশ আর কি আছে, আমরা তো ক্লাস 12 অবধি তো অ্যাটলিস্ট 10 অবধি তো সবাই ইংলিশ নিয়ে পড়াশোনা করেছি। আই উড সে না, প্রিপেয়ার ফর ইট, বিকজ দিস ইজ আ ভেরি এক্সপেন্সিভ এক্সাম, দিস ইজ দ্য লাস্ট টাইম আই টুক ইট, ইট ওয়াজ অ্যারাউন্ড 12,000 ইন্ডিয়ান রুপিস। তো দ্য এক্সাম ইজ ইটস সেলফ ভেরি এক্সপেন্সিভ, একবার দেওয়া হয়ে গেল আরেকবার দিতে গেলেই মোটামুটি ভাবতে হয় যে কিভাবে কি করবো না করবো। So I would say prepare for it, take at least 6 to 7 months for yourself. IELTS er onek college street e gelei onek boi paoa jabe, there are different books, different testing books, mane oi books gulo te literally questions thake with a CD, jekhane tumi speaking test, in fact listening test o dite parbe. This is all the sections are between 1 hours or so, tai practice it. And I would say British counselor kache jodi tumra coaching nao tale British counselor kache nao, because they are very friendly and ওরা জানে যে সিস্টেমটা কিভাবে কন্ডাক্ট করতে হয়। Now, as I said, academic and general. Academic আর general এ আরেকটা তফাৎ হচ্ছে the way the testing is done. যদিও দুটোর মধ্যেই চারটে পার্ট আছে, reading, writing, listening and speaking, all of them are for 1 hour. The writing segment and the reading segment between academic and general is a bit different. Reading and writing is harder in academic part than in the general part. In general, writing ta hocche basically formal letters and different types of letters likha. But you have to be very grammatically correct. Writing e tumake on the basis of not just grammar, but tumi kirokom words use korchho. Any questions? Romodeep, do you have any questions? I think he has accidentally unmuted himself. Sorry, ma'am, sorry. Are theek hai bhai, ma'am bolish na. please mute yourself, Romodeep. So as I was saying,
academic and general, these are the four different parts. So reading, writing and listening, প্রত্যেকটাই 1 ঘন্টা করে হয়। And listening is very crucial. কারণ ইন্ডিয়াতে যখন আমি টেস্টটা দিয়েছিলাম, then we had headphones. সেখানে there is someone speaking continuously and you have to write answers based on your listening capacity. Speaking to one-to-one হয়, মানে there is a person who will ask you questions and you have to form a conversation. But it's not just about speaking accurate English. It's about how well you can answer. Nobody is judging je tumi topic er moddhe thekei kotha ta bolcho kina, but how well is your grammar? Tumi koto bhalo words use korte paro, tomar vocabulary ta kemon, and if you are able to maintain the conversation or not. These are the some of the criteria on which the IELTS is judged or the marks you are given. Ami ekhane dutto website I've tried to put them here, IELTS er, our British Counselor. If you guys want, you can take a screenshot of it and tumra ei websites gulo theke dekhte paro. There are, I think there are quite a few mock tests and study materials available. Tumra ekhan theke dekhte paro. Tachhara, British Council, Kolkata, te, I think Park Circus e ache. So if you want, you can contact them and book a session with them. So I'll give you like 5 or 6 seconds to take a screenshot. Okay. Moving from this, what is your job? এতক্ষণ ধরে তো আমি বললাম যে কি কি চাই, কি কি করতে হবে বা ইউনিভার্সিটি তোমার থেকে কি চাই। Your job is to build your resume. When I say resume, এটার মানেটা কি হয়? প্রথমত হচ্ছে যে তোমার একটা সুন্দর ছবি দেবে একটা A4 শীট পেপারের মধ্যে, সেখানে তোমার নামটা লিখবে, তোমার ইমেল অ্যাড্রেস, বেস্ট কন্ট্যাক্ট ডিটেলস, এমন একটা ইমেল অ্যাড্রেস দেবে যেটা নেটফ্লিক্স আর অ্যামাজন প্রাইমে যেন ইউজ না হয়, একটা ফর্মাল ইমেল অ্যাড্রেস যেন থাকে। সেখানে বলবে তুমি কি কি মার্কস পেয়েছো আর তোমার কি কি ক্যারিয়ারে তুমি কি কি করেছো। অবভিয়াসলি ব্যাচেলার্স করার পরপরই তুমি কিছু করবে না, কি করতে হবে ব্যাচেলার্স এর সময় সেটা আমি একটু বাদে বলছি। একটা জিনিস যেটা আমি ইন্ডিয়াতে থাকার সময় আমি ম্যাক্সিমাম সিভিতে আমি নিজেও করেছি, প্লাস আমার অনেক বন্ধুদের করতেও দেখেছি, ফাদার মাদার অ্যান্ড সিবলিংস, অকুপেশন অ্যান্ড রিলিজিয়ান, ওই জিনিসটা অমিট করে দাও। নোবডি ইজ ইন্টারেস্টেড ইন দ্যাট। হোয়াট ইজ ইউর একাডেমিক ব্যাকগ্রাউন্ড অ্যান্ড হোয়াট স্কিলস ইউ হ্যাভ, এই জিনিসটা হচ্ছে এভরিবডি ইজ ফোকাসড অন দ্যাট পার্ট। নেক্সট ইজ এনরোল ইউর সেলফ ইন টু ট্রেনিংস অ্যান্ড ইন্টার্নশিপ। Now, this is the part which you have to put in your resume. When I say trainings, it means industrial training, ba hospital trainings, if you want to go into hospital, trainings gulo tumi korbe, kora uchit ideally, and you should put this into your resume. Internships. When I was doing my bachelor's in third year, I contacted Jadavpur University, other pharmacy department. Biomedical department. I contacted pharmacy and biomedical both, but I got a response from biomedical department and I did a 1 month internship with them. Try contacting different universities and see je other lab er sathe tomake ora accommodate korte parbe kina. If they have any research going on, if they have any project going on, tumi shekhane nijeke assist korte parbe kina ba tumi odher sathe kaj korte parbe na. Ete ki hobe ki you will get skills. তুমি জানবে যে একটা ল্যাবরেটরি সিচুয়েশনে তুমি কিভাবে কি নিজেকে কন্ডাক্ট করতে পারবে, কিভাবে নিজেকে হ্যান্ডেল করতে পারবে। দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট, বিকজ যে কোনো রেক্রুটার বা যে কোনো ইউনিভার্সিটি যখন দেখবে ইউ আর ডুইং অ্যান ইন্টার্নশিপ, ডাজেন্ট ম্যাটার ইফ ইটস পেড অর আনপেড, বাট অ্যান্ড সত্যি বলতে ইটস আই থিঙ্ক ইটস 100 times মোর বেটার ইফ ইউ ডু অ্যান আনপেড ইন্টার্নশিপ, বিকজ একটা রেক্রুটার যখন দেখে যে দিস পার্সন ইজ ওয়ার্কিং ফর ফ্রি, এই যদি ফ্রিতেই এত ভালো খাটে আর ফ্রিতে যদি 1 মাস 1.5 মাস খাটে, তাহলে একে তো টাকা দিলে পরে আরো বেটার খাটবে। তো আই বিলিভ যে অ্যান আনপেড ইন্টার্নশিপ ইজ অলওয়েজ বেটার দেন আ পেড ইন্টার্নশিপ। সেম গোস ফর দ্য ট্রেনিংস অ্যাজ ওয়েল। নেক্সট ইজ লার্ন টু কমিউনিকেট উইথ ইয়োর কলিগস। ওয়েন আই সে কলিগস আই মিন ইয়োর ক্লাসমেটস অ্যান্ড ইয়োর ব্যাচমেটস। কেন? বিকজ তোমার ক্লাসমেট যদি তোমার পাশেই যে বসে থাকবে, তারই একজন দাদা থাকবে যে একটা পার্টিকুলার ইন্ডাস্ট্রিতে কোনো একটা সেক্টরে কাজ করছে, সে হচ্ছে তোমার সোর্স।
he will help you and he will guide you to get into that company, to get at least a training into that company. Tai bole ki dada please kore dao, na. It has to be a professional and a very well framed communication. Do learn how to do that. Next, a very important thing jeta oneke chai but amra jani na kibhabe likhte hoy, that is cover letters. Now our resume hocche je tumi ekta chotto A4 sheet e bullet points e nijer ki ki bachelor's e ki korecho, bachelor's er por ki korecho shegulo khub sundor bhabe likhe dile. What is a cover letter? There are various institutes across the world jeta mane jara ei cover letter chai. Cover letter hocche, let's say at a institute tomarte jodi eta chaibe tumi likhbe oi institute ke address kore ekta letter lekha talking about yourself. A cover letter is basically broadening your resume. Jei bullet points gulo ke tumi resume te likhecho shetake explain kore ekta cover letter e khub sundor kore lekha, so that your recruiter, your university or the institute is compelled to ask you, is compelled to have a talk with you face to face. Another thing is writing an SOP. Abroad e jokhoni amra applications kori, they ask us to write an SOP, that is statement of purpose. Statement of purpose hoche, they ask about your background. It is even a broader version of cover letters. Cover letters professional field chai, SOP hoche jekono educational field, mane tumi tomar basic porashona kotha theke korecho, tumi kon background theke asho, tomar family background ta kothakar, tomar baba ma ki kore, and how has that shaped your education. তুমি কেন ব্যাচেলার্স এ পড়াশোনা যে স্ট্রিমটা নিয়েছো সেটা নিয়ে পড়াশোনা করেছো, এন্ড ওয়াই ইউ ওয়ান্ট টু ডু দ্য মাস্টার্স, এন্ড হাউ উইল দ্যাট হেল্প ইয়োর কমিউনিটি, দিস ইজ অল অ্যাবাউট রাইটিং অ্যান এসওপি. ইউ ওয়ান্ট বিলিভ ইট বাট দের আর পিপল পেয়িং $1,000 to $2,000 ফর রাইটিং অ্যান এসওপি. দিস ইজ আ ভেরি এক্সপেন্সিভ পিস অফ পেপার যেটার জন্য লোকে পয়সা দেয়. I would say poisha na diye nijer ei skill ta develop koro lekho likhe, get it checked by someone. Mute yourself, student, please mute yourself. Okay, so that was about SOP, which is a statement of purpose. So that is SOPs. And then is working on your academics. Academics, when I say academics, there will be two kinds of people that you will meet during your bachelor's. Prothomo to jara hobe, jara bolbe 9 point পেতে হবে, 9.99 পেতে হবে, 9.4 পেতে হবে. আরেকটা ক্যাটাগরি অফ পিপল থাকবে যারা বলবে যে ও 4.5 পেয়ে গেছিস, ঠিক আছে তোর মার্কেটিং এ চাকরির জন্য ইটস কনফার্ম. অ্যাভয়েড দিস টু পিপল. দের ইজ নট আ গিভেন অর দের ইজ নট আ সেট অফ মার্কস দ্যাট ইউ হ্যাভ টু অ্যাচিভ. হোয়াট পিপল উইল লুক ইজ যে তুমি থ্রু আউট 8 semesters কিরম ইম্প্রুভ করছো. How is it reflecting on your academics? Ami ekta experience share korbo. I jokhon amra GPAT diye uthechi and I was looking for universities here, to ami koyekta interviews er jonno boshe chilam. I got rejected from 3 or 4 interviews because I had good marks. There were people who were saying me, tumi to eto bhalo marks pecho, tumi amader company te thakbe na, tai we can't hire you. Eta chilo ekta situation. সো আই যারা বলে না যে পড়াশোনায় খুব ভালো হলে পরে সব দরজা খুলে যাবে, না দরজা খোলে না, দরজা মুখের উপর ধারাম করে বন্ধ করে দিয়ে চলে যায়. বিকজ নোবডি ইজ ইন্টারেস্টেড ইন ইউর মার্কস, দে ওয়ান্ট টু সি হোয়াট স্কিলস ইউ হ্যাভ, তুমি কতটা কি স্কিলস অ্যাকোয়ার করেছো. একটা 6.5 স্টুডেন্ট হয়তো এমন দেখা গেল হি ইজ মোর এলিজিবল দেন আ 9 pointer অর আ 9.9 pointer বিকজ হি হ্যাজ মোর স্কিলস, হি নোজ হাউ টু হ্যান্ডেল দি ইনস্ট্রুমেন্ট অ্যান্ড হিজ প্রিন্সিপলস. And his knowledge is far more better than a person who has a 9-point scale GPA. So work on your academics. Doesn't matter what marks you get, as long as you're improving and you're consistent, then this will reflect on your resume.
another thing is, I think it's a BG sir khub, he will be very happy when I say this. Learn about the machines, HPLC, PCR. PCR ta unfortunately hota amader college ekhono shekhano. It's in our curriculum. I wouldn't say it's not in our curriculum. It amra probably hoto sixth semester ge shiki, but we don't get to use it. But HPLC is there. Learn about this. Because HPLC PCR hoche basically my bap of whatever research is being conducted. তুমি যত এই ইনস্ট্রুমেন্টের সাথে খেলবে, যত ইনস্ট্রুমেন্টস এর ব্যাপারে জানবে, তত তোমার নলেজটা বা ট্রাবল শুটিং যে ট্রিক্স গুলো হয়, ট্রাবল শুটিং যে স্কিলস গুলো হয়, দ্যাট ইউ উইল লার্ন এন্ড দিস হেল্পস আ লট বিকজ দিজ আর দ্য ফাউন্ডেশনস অন উইচ দিজ আর ওয়ান অফ দি ফাউন্ডেশনস অন উইচ রিসার্চ ইজ বিং কন্ডাক্টেড অ্যাট লিস্ট ইন ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি. মুভিং অন ফ্রম দিস, ইন্টার্নশিপস. When you look for internships, contact your senior or company employees. LinkedIn is a very good platform. Jekhane tumi connect kore kotha bolte parbe. You can literally chat with people on LinkedIn. During my time, we had BHU. BHU hoche Banaras Hindu University. Amader college theke, it has been a tradition of our college. Prottek bochor amader students ra BHU te geche. We have had good competitions over there, and amra onek prizes o jitechi okhane. Onek short internships hoy HPLC ba FTIR je instrument sheigulo niye kaaj kormo ra okhane shekhay. They give you certificates for it, so try contacting seniors or people in different fields jara tomake training ba internships gulo dite parbe. Other than that, contact universities, as I said, BHU, Jadavpur University or other universities jara tomake ekhane ei jagatay help korte parbe. Some of the websites I have put down here: Google Jobs, simplyhire.com, Student Conservation Association, internship.com. era shobai they have a list of internships that you can go through. With this is very helpful, because once you come abroad and they see that you have done internships from institutes which are globally reputed, then this helps in securing a job over here. Next is MITAX and CERN internships. This is a very good example, because there are countries in abroad jara they have fully funded internships. MITAX is one of them. MITAX, I guess, Canada te hoy. This is a fully funded internships jekhane you can move to Canada. Your fooding, lodging, and your expenses are fully funded. তুমি একটা রিসার্চ টিমের সাথে কাজ করতে পারবে, অ্যান্ড ইয়োর নেম উইল বি পাবলিশড ইন আ পেপার. আই এম নট শিওর অ্যাবাউট দ্য সান ইন্টার্নশিপ. সান টা আই গেস ইটস মোর অফ লেখা হ্যায় না না যারা যারা ই টিচার আমাদের একটা লিস্ট পড়া ছিল যারা অ্যানুয়ালি স্পিক দিবে, একটা লিস্ট বলে হলো নাম দিবে. মিউট ইওরসেলফ Okay, so as I was saying, MITAX and CERN internships. CERN is more of a nuclear science field. Jara thake tader jonno I guess CERN internship ta hoy. But you can have a look at there, because CERN shudhu ekta country te na, onek country te eder headquarters ba institutes ache jara internships koray. Ta chhara I noticed a couple of months back je Indian government is giving paid internships. So you can go to the government websites and look for the paid internships over there. I think last I noticed was Madhya Pradesh and Tamil Nadu government jara ei paid internships guloke sponsors korchilo. With this I mean porashonar dik theke ami ekhon ektu divert hoy etu life er dike aschi. Prepare yourself. One of the biggest challenges hocche cultural adjustment. যখনই আমরা বাইরে আসি, তো দের ইজ আ হিউজ কালচারাল গ্যাপ বিটুইন হোয়াট উই হ্যাভ বিন থ্রু ইন ইন্ডিয়া অ্যান্ড হোয়াট ইজ হ্যাপনিং ইন দ্য রেস্ট অফ দি ওয়ার্ল্ড. আমাদের বাবা মা আমাদের সবাইকে খুব ভালোবাসে, অ্যান্ড দিস ইজ আ ভেরি নেগেটিভ পয়েন্ট. কেন আমি বলছি, মেয়েদের ক্ষেত্রে হয় বাবা মায়েরা আমাদেরকে গাড়ি চালাতে দেয় না, ছেলেদের ক্ষেত্রে হয় রুটি বেলতে দেয় না. তো এখানে যেটা হয় যে তোমাকে গাড়িও চালাতে হবে, তোমাকে খাবারও নিজের বানাতে হবে, তোমাকে সবকিছুই নিজে করতে হবে. তাই লার্ন টু ডু থিংস বাই ইয়োরসেলফ, অ্যাট লিস্ট
to cook and drive, because personally I don't drive, I don't know how to drive a car. Ar bideshe jodi gari chalate na paro tale basically tumi langra ar kichui bola nei, koto kono bus ashbe koto kono tram ashbe tar jonno tumi boshe thakte hobe. Secondly, how you conduct yourself. যতটা ফ্রিলি আমরা আমাদের দেশে ঘুরতে পারি বা যতটা আমরা নিজেদের দেশে একটা লোককে জাজ করতে পারি, তার সাথে কমিউনিকেট করতে পারি, এখানে সেটা হয় না। উই হ্যাভ টু গিভ স্পেস টু পিপল। আমাদের দেশে একটা খুবই নেগেটিভ পয়েন্ট হচ্ছে যে যে কেউ ধরো আমরা পড়াশোনা করছি বা আমাদের থেকে যারা লেস ফর্চুনেট, সে যদি ঝাড়ু দেয় বা কেউ যদি রেস্টুরেন্টে ওয়েটার হয়, তাকে আমরা একটু নেগেটিভ লাইটে দেখি, তাদের সাথে আমরা মিসবিহেভ করি বা একটু ছোট করে দেখি। দ্যাট ইজ আ ভেরি নেগেটিভ পয়েন্ট। আর এটা এখানে একদমই চলে না, বিকজ এভরিবডি ইজ ডুইং দেয়ার জব অ্যান্ড প্লেয়িং দেয়ার পার্ট ইন কমিউনিটি সার্ভিস। ইউ ওয়ান্ট বিলিভ ইট, বাট এখানে একটা প্লাম্বার, হি আর্নস অ্যাবাউট $200,000 ইয়ারলি, which is almost equivalent to the salary of a pharmacy intern, and he has only a diploma degree. Tai ei je mentality ta je ekta person je amar pashe dari ache, since he is not working in my field but he is working in a field which is socially a bit different from mine, tai oke ami choto kore dekhbo, shetake avoid kore dewa uchit ba sei mentality matha theke bar kore dewa uchit। তোমাদের যারা ফার্স্ট ইয়ারে এই বছরে ভর্তি হয়েছে, আই উড লাইক টু শেয়ার, তোমাদের বয়সী স্টুডেন্টসরা এখানে আসে ফ্রম আওয়ার কান্ট্রি, স্পেশালি ফ্রম পাঞ্জাব, দিল্লি অ্যান্ড ওয়েস্টার্ন পার্ট অফ ইন্ডিয়া। 17-18 বয়সের ছেলেমেয়েরা এখানে আসে, দে ওয়ার্ক হিয়ার অ্যান্ড দে স্টাডি হিয়ার। শুধু তাই নয়, দে আর আর্নিং, দে আর ফান্ডিং দেয়ার স্টাডিজ অ্যান্ড দে লিভিং এক্সপেন্সেস, অন টপ অফ দ্যাট দে আর সেন্ডিং মানি ব্যাক হোম। And they come from very, very, very low-income families. So money is not the factor, but your mentality is. You have to change how you look at the world and how you perceive other people. Tai ei adjustment kora is very necessary. Second, another thing is education system. আমরা যেভাবে পড়াশোনা করে এসেছি ইন্ডিয়াতে, উই হ্যাভ বিন ট্রিটেড লাইক বেবিস। আমরা এক্সপেক্ট করি যে আমাদের টিচার্সরা আমাদের জন্য নোটস তৈরি করে দেবে, সেটা হোয়াটসঅ্যাপে চলে আসবে, আমরা বেশ স্ক্রিনশট নিয়ে নেব, ক্লাসে একটা স্টুডেন্ট থাকবে যে ক্লাসটা অ্যাটেন্ড করবে, খুব সুন্দর নোটস নেবে, সেই নোটসটা কার্বন কপি করে আমরা পেয়ে যাব। প্লাস উই অলসো এক্সপেক্ট যে আমাদের এডুকেশনাল ইনস্টিটিউট যেটা, সে আমাদের জন্য খুব সুন্দরভাবে ক্যাম্পাসিং অ্যারেঞ্জ করবে, সে ক্যাম্পাসিং এ আমরা পার্ট নেব আর আমরা জবস পেয়ে যাব। ওয়েল, দ্যাট ইজ নট দ্য কেস। সেটা বিদেশে হয় না। তোমাকে নিজের পড়াশোনা নিজে করতে হবে, তোমাকে নিজের নোটস জার্নাল ঘেটে, বই ঘেটে করতে হবে। তোমাকে ক্লাসের টিচার আসবে, এসে তোমাকে বলবে যে এই এই পড়াশোনা হয়, এটার এই এই সিস্টেম আছে, ভাই পড়ে নাও, আর ক্যাম্পাসিং ভুলে যাও। ক্যাম্পাসিং হয় না, দ্য ইনস্টিটিউট উইল গিভ ইউ অ্যান এডুকেশন অ্যান্ড ইউ আর এক্সপেক্টেড টু ইউজ দ্যাট এডুকেশন টু সিকিউর আ জব। ইউ হ্যাভ টু কমিউনিকেট উইথ পিপল অ্যান্ড সিকিউর আ জব ফর ইউর সেলফ। দ্য আদার থিং ওয়াজ স্টাডি অ্যান্ড ওয়ার্ক ব্যালেন্স। অ্যাজ আই সেড, এখানে পড়াশোনার সাথে সাথে আমরা চাকরি করার স্কোপটাও পাই। তো যেহেতু আমরা স্টুডেন্ট ভিসাতে থাকি, তাই উই হ্যাভ আ লিমিটেশন অফ ওয়ার্কিং আওয়ার্স। যারা এখানকার রেসিডেন্ট বা যারা লোকাল, দে হ্যাভ ফুল ওয়ার্কিং রাইটস, মানে তারা উইথাউট, ইফ দে ওয়ান্ট দে ক্যান ওয়ার্ক 24/7 আওয়ার্স, সো দের ইজ নো রেস্ট্রিকশন। বাট ইফ ইউ আর অন স্টুডেন্ট ভিসা, ডিউরিং ইউর স্টাডি পিরিয়ড ইউ ক্যান ওয়ার্ক অনলি 20 আওয়ার্স, অ্যান্ড ডিউরিং ইউর হলিডেজ ইউ ক্যান ওয়ার্ক আপ টু 40 আওয়ার্স, বাট নট মোর দেন দ্যাট। এরকম অনেক স্টুডেন্টকে আমি দেখেছি, যারা হোবার্টে আমি কাউকে দেখিনি, বাট দের ইজ আ প্লেস কল্ড পোর্ট ম্যাকোয়ারি, দিস গাই ওয়াজ ওয়ার্কিং 156 আওয়ার্স ইন আ উইক অর সামথিং অ্যারাউন্ড দ্যাট, অ্যান্ড হি গট ডিপোর্টেড। তাই রুলস মেনে চলতে হবে আর সব কিছুই করতে হবে, পড়াশোনার সাথে সাথে টাকার পিছনে দৌড়ালেও হবে না, পড়াশোনাটাও করতে হবে, চাকরিটাও করতে হবে। সেকেন্ড হচ্ছে, জাস্ট লাইক ইন্ডিয়া, ইভেন হিয়ার টিচার্স বিলিভ whether you have understood the topic or not. Plain porashona korlam, mukhosto korlam, paper e giye namiye dilam, seta hoy na. Studies over here are more data based. If I speak about pharmaceutical science, je kono
রেজাল্ট যেটা হয় সেটাকে আমরা একটা ট্যাবুলার ফর্ম বা একটা এক্সেল শিটের মধ্যে ফেলে দিই অ্যান্ড উই ট্রাই টু ইন্টারপ্রেট দ্য ডাটা। এডুকেশন ওভার হিয়ার ইজ নট জাস্ট পেন অ্যান্ড পেপার বেসড, ইট ইজ বেসড অপন ইন্টারপ্রিটেশন অফ অর ইন্টারপ্রিটেশন অ্যান্ড আন্ডারস্ট্যান্ডিং অফ দ্য টপিক অ্যান্ড ইউর রেজাল্টস। স্পেশালি ইফ ইউ আর ওয়ার্কিং ইন আ রিসার্চ ফিল্ড, দেন ইউ হ্যাভ টু আন্ডারস্ট্যান্ড হোয়াট দ্য নাম্বার্স সে, what they mean, that is what is more focused over here. And as I said, education is much more important than earning money. Amader erokom bachelor's er por onekeri tendency thake that we'll go looking for a job, which is fair and which is absolutely fine, but amar mone hoy there is a certain age jekhane tomar you have to learn, you have to acquire knowledge, and this helps you in having a good career or it helps bring clarity je tumi kon direction e jete chao. Plus there is no scope of mugging, ekhane shobi besh as I said age je interpretational porashona ekhane mane describe this and what is the definition of this, ei khub ei bhabe ekhane questions gulo hoy na. They want to know what you think, and I think this is a positive side of studying here. Okay, when you reach here, what do you do when you reach here? But ekhane ashar age one thing that you have to look for, accommodation keno, because hostel life here is very expensive. Tai there are people ba je kono university center je suburb ta thakbe shekhane erokom onek communities ache. Unfortunately Hobart e khub ekta bangali community nei. There are other communities and Indians there eta khubi negative side, there is Punjabi, Tamilian, Malayali and other Marathi and every other group, but there is nobody called Indian. Bangladeshi Pakistani shobari Bangladeshi and Pakistani hishebe group ache, tai accommodation ta for us is a bit of a problem. Tai you have to, Facebook is a very good friend over here, ta chhara onek websites thake, flatmates.com and realestate.com jekhane tumi tomar accommodations gulo arrange korte parbe according to your budget. Next is be open and receptive. Be open and receptive because amader desher sathe bairer desher culture ta jehetu match koy na, sometimes it's a cultural shock je ekhane lokeder khabar dhoron ba poshaker je dhoron gulo, that is a bit of a shock to us, but you shouldn't sei shock ta jeno bhetorei thake seta mukhe express hole pore opposite person ta offend hote pare and offend hoye she tomar byapare complain korte hobe, tai shock ta bhetore rekhe newa tai better. Prepare yourself for challenges. Why I say this, because we are accustomed to a certain lifestyle, amader baba maer kache amra thaki and we are treated like babies. So when you move out of your home, it's not just abroad but in India as well. But is link for the hello. When you move out of your parents' house, there will be number of challenges. Shudhu khawa dawa ar thakar dhoron tai noy, mental challenge ta is far more difficult than any other physical challenges. কারণ নিজেকে সেই ট্র্যাকে রাখা যে আমি এখানে পড়াশোনা করতে এসেছি, আমি এখানে পড়াশোনা করব অ্যান্ড আই ওয়ান্ট গেট ডিস্ট্রাক্টেড, সবাই যে জলের স্রোতে ভেসে যাচ্ছে আমিও সেই ভেসে যাব সেটা যেন না হয়। ইউ হ্যাভ টু বি ভেরি স্টাডি, ভেরি কাম। দের আর কোয়াইট আ ফিউ পিপল যারা ডিপ্রেসড হয়ে যায় দেন দে গো ব্যাক, এই জিনিসটাকে ওভারকাম করতে হবে বিকজ ইউ আর স্পেন্ডিং কোয়াইট আ লট অফ মানি, ইমোশনাল, ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ইনভেস্টমেন্ট ইন টু ইউর কারিয়ার। তাই নিজেকে সেরম ভাবে তৈরি করে বিদেশে আনাটা আমার মনে হয় উচিত। ফোর্থ পয়েন্ট ইজ বি সেলফ সাফিসিয়েন্ট। অ্যাজ আই সেড, ছেলেদেরকে বলবো রুটি বানানো শেখো, তরকারি বানানো শেখো, মেয়েদেরকে বলবো গাড়ি চালানো শেখো, কারণ বাসটা সবসময় টাইমে আসবে তার কোনো মানে নেই, আর ডাল ভাত আলু সেদ্ধ ডিম সেদ্ধ যে সপ্তাহে সাত দিনই খেতে ভালো লাগবে তার কোনো মানে নেই, আর খাওয়াও যায় না। তাই লার্ন এভরিথিং। এমনও আছে যারা বাড়িতে একটা গ্লাসের জলও মানে নিজেরা খেত না, মা এগিয়ে দিত বাবুসোনা বলে, এখন তারা ইউটিউব চ্যানেল খুলে নিয়েছে আর সেখানে সবাই রেসিপিজও দিচ্ছে। তাই বি সেলফ সাফিসিয়েন্ট। নেক্সট ইজ কমিউনিকেট উইথ লোকাল পিপল। দিস ইজ আ ভেরি ইন্টারেস্টিং পয়েন্ট বিকজ যখন তুমি নিজের কমফর্ট জোন থেকে বেরোবে আর যখন তুমি
আমি আজকের সেশনটা শুরু হওয়ার আগেই বলেছিলাম যে বিল্ডিং ব্রিজেস বিটুইন ডিফারেন্ট কালচার্স, ইউ উইল সি দ্যাট দ্য ওয়ার্ল্ড ইজ সো মাচ অ্যান্ড সো মাচ মোর ওয়েন ইউ মুভ আউট অফ ইয়ার কমফর্ট জোন অ্যান্ড মিট নিউ পিপল, মিট দ্য লোকাল পিপল, ইউ উইল বি অ্যামেজড by what you see with what the world has to offer. I have been away from my home for 2 years and I have learned so much from the people here. Tai it's an experience shudhu porashonar dik theke noy, culturally and socially you learn a lot. Okay, important part, look for a job. Ekhane ami dutu terms use korechi, casual and part time. You might be asking ki hoy ei dutu term. So what happens is that এখানে তুমি এসেই তোমাকে স্ট্রেট অ্যাওয়ে জব দেবে না কেউ, ইউ উইল বি হায়ার্ড অন আ ক্যাজুয়াল বেসিস। এখানকার স্ট্রাকচার হচ্ছে ফুল টাইম পার্ট টাইম অ্যান্ড ক্যাজুয়াল। ক্যাজুয়াল হচ্ছে যে একটা ধরো তুমি যে কোনো ইনস্টিটিউটে তুমি জবের জন্য গেলে, সে লেটস সে তুমি একটা রিটেল সেক্টরে যাচ্ছ বিকজ ইউ আর আ স্টুডেন্ট, তোমার ইন্ডিয়ার ব্যাচেলার্স ডিগ্রি দেখে তোমাকে প্রথমে কেউ এখানে চাকরি দেবে না, তুমি এখানে পার্ট টাইম বা ক্যাজুয়াল এমনি জব খুঁজছো। হোয়াট হ্যাপেন্স ইজ দ্যাট তোমাকে ইনস্টিটিউট হায়ার করবে অ্যান্ড দে উইল সে লুক তোমাকে দেখে আমাদের পছন্দ হচ্ছে, আমার মনে হয় তুমি এখানে কাজ করতে পারো, বাট আমার যখন রিকোয়ারমেন্ট হবে আমি তোমাকে তখনই ডাকবো। তো দ্যাট ইজ কল্ড এ ক্যাজুয়াল এমপ্লয়মেন্ট। ক্যাজুয়াল এমপ্লয়মেন্টে উইকে ইউ আর গিভিং সার্টেন আওয়ার্স, সেই আওয়ার্স বেসিসে ইউ উইল বি পেড। দ্য পজিটিভ পয়েন্ট ইজ দ্যাট যে এখানে তোমার পে রেটটা একটু বেশি হয়, অ্যারাউন্ড $27 to $30, বাট দ্য আওয়ার্স আর ভেরি লেস। Now, you're working as a casual for quite a few months. Tomar employer at tomar kaj dekhe tomake pochondo holo, ora bolbe dekho tumi khub bhalo kaj korcho, amar mone hoy tomar contract hours ta ami fix kore debo. You can work 10 hours a week. This is called a part-time employment. A part-time employment e ki hoy, since you're getting a contract, tomar job security elo, but your pay rate will be decreased. Tai $30 theke ta kome $25 e chole ashe. But apart from this you get paid jerokom eta amader deshe jerokom ekta full working hours e ba jerokom full working rights je gulo hoy chuti futi sob kichu dewa hoy ebar part time kaj korte korte odher mon holo je tumi ekebare 5 star employee tomake to mane charai jabe na tumar jodi chhere dewa hoy institution beshe jabe bole thako tumi bhai thako tomake ami 40 hours debo working er jonno plus aro tar upore benefits thakbe that is full time. This is how the working system comes over here, casual, part-time and full-time. But if you are on a student visa, the maximum you can get is you can work as a part-time. I have been working part-time for the last 1.5 years. And now that I have moved on from my student visa to my temporary residence visa, my employment can be moved on to full-time working rights. The best, one of the positive things about Australia is that it has the best pay rate throughout the world. It is even more than what US dollar has to offer. It is, I think, currently on $22 an hour, and that is the minimum. It also has the best healthcare system around the world. Thai, this is a very good destination if you want to come over here. Another thing is, try to save as much as you can. If you're not here on a scholarship, living expenses can be a bit high. And you have to also pay, well, if you get a loan from your bank in India, then it's good. But tumi jodi nijer porashona plus kharcha chalate chao, then try saving as much as you can. Australia te if you move to metropolitan cities, khub jhanchok choke lagbe, sobkichu is very shiny. But the money after that goes away pretty quickly. Tai save and spend. Most importantly, concentrate on your studies. Because porashona jodi koro, আর যদি ঠিকভাবে নিজের স্কিলস অ্যাকোয়ার করো, ইউ ক্যান আর্ন মোর, ইউ ক্যান সেভ মোর, ইউ ক্যান স্পেন্ড মোর। মুভিং অন ফর দিস, আই উড লাইক টু থ্যাংক ম্যাকআউট, কারণ ম্যাকআউটের কাছে তুমি যদি ফেল করে যাও দেন দে ডোন্ট চার্জ ইউ, বা খুব কম অ্যামাউন্টে তোমাকে চার্জ করে পরের সেমিস্টারে ইউ ক্যান রিপিট ইউর এক্সাম, তোমাকে পড়তেও হবে না। বাট বিদেশে যদি তুমি ফেল করো, then they will make sure that you pay the entire semester fee and you repeat the unit. Our ek ekta fees, if you're not on scholarship here, one semester fee can range from $6,000 to $12,000. And I have put the ratio over here. AUD te hoche 52. Ebar 52 times 6,000 koto hoy? Please convert kore tumra dekhe niyo.
তাই আ ভেরি বিগ থ্যাংক ইউ টু ম্যাকআউট এন্ড বিএসটি ফর মেকিং সাপ্লিমেন্টারি এক্সামস কোয়াইট চিপ এন্ড অ্যাফোর্ডেবল ফর আস বাট দিস উইল নট ওয়ার্ক হিয়ার আ ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট ইজ ফান্ড ম্যানেজমেন্ট When it comes to fund management, যখনই আমরা বিদেশে পড়াশোনার কথা ভাবি তখন দুটো জিনিস আসে যে যদি আমি স্কলারশিপ না পাই তাহলে নিজেকে কিভাবে ফান্ড করবো মেট্রোপলিটন সিটিজ হ্যাভ মোর ওয়ার্ক অপরচুনিটিস দেন আ রিজনাল এরিয়া রিজনাল এরিয়া মানে হচ্ছে যেখানে পপুলেশন ডেন্সিটি বেশি নয় বাট এখানকার গভর্নমেন্ট ইজ ভেরি স্মার্ট ইফ ইউ মুভ টু আ রিজনাল এরিয়া তাহলে যারা পার্মানেন্ট রেসিডেন্সির জন্য চেষ্টা করে এখানে তাদেরকে গভর্নমেন্ট স্পন্সর করে বিকজ গভর্নমেন্ট দেখে যে এই স্টুডেন্টটা মেট্রোপলিটন সিটিতে না গিয়ে একটা রিজনাল জায়গায় নিজের টাইম অ্যান্ড এফোর্ট ইনভেস্ট করে পড়াশোনা করে চাকরি খুঁজছে তাই আমরা একে এখানে স্পন্সরশিপ দেব সো দিস ইজ ওয়ান অ্যাসপেক্ট টু লুক ইফ ইউ থিঙ্ক দ্যাট ইউ নিড মানি টু সাপোর্ট ইউর সেলফ দেন আই উড সাজেস্ট গো ফর মেট্রোপলিটন সিটিজ বাট ইফ ইউ হ্যাভ দ্য ফাইন্যান্সিয়াল ব্যাকিং then I would say jotoi koshto hok na keno stay in the regional area get your pr and then you can move out you can always move out to other cities well jokhon tumi porashona korbe there are certain banks jara loan dey using that loan you can come over here ekta hocche you can give your assets as mortgage ba oneke mortgage charao loan dey ইন্টারেস্ট রেটস ওদের অবভিয়াসলি ভেরি করে প্রাইভেটের একটু বেশি হয় আর স্টেট ব্যাংকসের তো অবভিয়াসলি কম থাকবে বাট স্টেট ব্যাংকস নিড মোর ডকুমেন্টস অ্যান্ড প্রুফ টু গিভ ইউ ব্যাংক লোনস নেক্সট ইজ একটা চিন্তাধারণা সবার থাকে যে ওই তো বিদেশে যাবো চাকরি পেয়ে যাবো চাকরি পেয়ে টাকা কামাতে শুরু করবো অ্যান্ড দেন আইল স্টার্ট ফান্ডিং মাই সেলফ দ্যাট ইজ নট ট্রু দের আর পিপল ওভার হিয়ার অলসো যারা এক দেড় বছর দু বছর ধরে দে আর হিয়ার উইথাউট জব অ্যান্ড জাস্ট সার্ভাইভিং অন সেভিংস তাই অ্যাটলিস্ট হ্যাভ আ ব্যাক আপ যে তোমার যদি পড়াশোনার টাকাটাও যদি না লাগে তাহলে অ্যাটলিস্ট লিভিং এক্সপেন্সেস ফর দ্য সিক্স মান্থস তুমি যেন ক্যারি করতে পারো সেই ব্যাকিংটা অ্যাটলিস্ট মিনিমাম ফর সিক্স মান্থস ইউ শুড হ্যাভ দ্যাট অ্যান্ড দেন ইউ শুড টেক আ স্টেপ ইন দিস ডিরেকশন অলরাইট Moving on, scholarships. When you look for scholarships while you're applying for abroad studies, university websites se dekhbe. Sob universities e motamoti scholarships thake. Prottekta department er alada alada scholarships thake. Plus, udher okhane onek research scholars hoy ba institutes hoy jara university ke fund kore scholarships er jonno. I found two scholarships, Erasmus and IST, that are fully funded. I am not sure about the IST, but Erasmus, I know. Erasmus hoche Europe e jara porashona korte jay. Amar ekjon cousin sister, she took Erasmus and that's why I know it. Erasmus is a scholarship program, jeta tomar living expenses, your tuition fees, your medical and your insurance, it covers everything. But only in Europe. And you have to sit an exam and qualify it to get the scholarship. There are a couple of Indian scholarships as well. Jerokom Fulbright Nehru scholarships, Commonwealth scholarships, Melbourne India scholarships, a bunch of other scholarships. So you can look into the eligibility criteria and kon-kon field day scholarships gulo dewa hoy. So jader financial backing niye somoshya hoy, please don't hesitate. Talk to your banks, look for scholarships, and if you are interested in coming to abroad, then doors will certainly open for you. Shudhumatro USA te, there is $40 million of scholarship available. Tai, do not lose hope. Do your research thoroughly. Invest your time. Second year, third year, invest it. ইনভেস্ট করে দেখো কোথায় কি হচ্ছে না হচ্ছে কোথায় কি স্কলারশিপ আছে না আছে বাড়িতে বসে থেকে লাভ নেই মোবাইল ঘেটে লাভ নেই মোবাইল যদি ঘাটো ইনভেস্ট ইওর মোবাইল অ্যান্ড ইওর ইন্টারনেট ইন টু ডুইং দ্য রিসার্চ যে কোথায় কি অ্যাভেলেবল হচ্ছে না হচ্ছে হোয়াট আই ফাউন্ড ইউজফুল ওয়াজ দ্যাট কলকাতায় অনেক এডুকেশনাল মাইগ্রেশন ইনস্টিটিউট আছে যেরকম IDP অ্যান্ড অ্যাডভাইস ইন্টারন্যাশনাল দে উইল হেল্প ইউ অ্যান্ড গাইড ইউ ইন লুকিং ফর কলেজেস অ্যান্ড লুকিং ফর কোর্সেস Personally, I felt Advice International is good because they didn't charge me any money for counseling in Australia. I think they don't even charge money for a couple of other countries as well.
on top of that they have education fairs. Education fair ta hocche ki at a common ground, universities are present and people from the universities are present. Tumi directly university logjoner sathe kotha bolte parbe, kotha bole you can communicate jodi ki ki criteria ache, ora ki ki chay, okhane ki ki work work life system ta kirokom. This all happens in an education fair. I think in 2 years of my bachelor's, I have at least visited 1,000 education fairs to form an opinion je ami kothay giye porashona korbo na korbo. Lastly, coming to the end of, almost to the end of my session, this is a picture, this is a very recent picture of us. We went to Dove Lake, which is a very popular hiking destination here in Tasmania. Dove Lake ta Cradle Mountain er modhe, Cradle Mountain was created by ice and shaped by water. So the lake that you see at the behind, this is a million years, this was formed a million years ago by ice. The reason why I gave this picture was that life is not just about ami ei porashona korlam, ami ei chakri korlam, ami korlam. It's about having experiences. Ami jokhon barite chilam, amar ma amake ম্যাক্স টু ম্যাক্স হয়তো রান্নাঘরে গিয়ে চা করতে বলতো, আমি কোনোদিন কলেজে স্পোর্টসেও যাইনি, বাট টুডে আই এম গোয়িং ডুইং হাইকিং, আই এম ট্রেকিং, অ্যান্ড আই দিস ইজ আ গ্রেট থ্রি হাইকিং দ্যাট আই হ্যাভ ডান রিসেন্টলি অ্যান্ড আই কনসিডার ইট অ্যাজ অ্যান অ্যাচিভমেন্ট. তাই দ্য লাইফ ইজ ভেরি বিউটিফুল অ্যান্ড দ্য ওয়ার্ল্ড হ্যাজ সো মাচ মোর টু অফার. তাই নিজেকে একটা সার্টেন সীমার মধ্যে বেঁধে রেখো না, মুভ আউট অফ ইউর কমফর্ট জোন, এক্সপিরিয়েন্স থিংস, learn new things, meet new people, and that will surely, surely help you form a career which you will enjoy and you will be happy with. Currently, amar chena porichitor modhe koyekjon bangali ekhane ache. This fellow that you see here, Devojyoti, amader sathe porashona koreche, Ankita, Shaborno, and Taush. We are all from the same batch, from the same place. Devojyoti is working as a pharmacy assistant. Ankita and Shaborno will be giving exams to qualify as a registered pharmacist here. Taush is also working in Dr. Iman's lab. He is working as cancer in a cancer department. And Leon, he was only 18 years old when he came to Australia. He was as young as you guys are. O ekhane eshe nijer bachelor's complete koreche and now he is a citizen of Australia. He has earned, he has funded his education, he has saved, he has good savings to lead a life that he is living. The purpose is be focused, be happy, and that's it. Enjoy the 4 years of your life. And that's me. I have a milkshake here over in my hand that I enjoyed. And that's my contact details. Tai amake mail korish ba Facebook e kothore knock fok dish. আমি হয়তো সঙ্গে সঙ্গে রিপ্লাই করবো না, বাট আমি ডেফিনেটলি রিপ্লাই করবো যদি কোনো প্রবলেম থাকে. আর লাস্টে খালি দুটো কথা বলবো যে থ্যাংক ইউ পিডি ম্যাম, থ্যাংক ইউ ডিরেক্টর স্যার, থ্যাংক ইউ প্রিন্সিপাল স্যার, থ্যাংক ইউ অল দ্য ফ্যাকাল্টি মেম্বার্স ফর অ্যারেঞ্জিং দিস সেশন যেখানে সবার সাথে অ্যাটলিস্ট কমিউনিকেট করা যায়. অ্যান্ড লাস্টলি অ্যাজ ডিরেক্টর স্যার সেড, বিএসটি জিন্দাবাদ. থ্যাংক ইউ. Thank you. If you have questions. So students, do you have any questions? I think they have not so many questions. Very tired. Too much information. So, if you have any question, if you want to contact Shejuti B, she has provided her mail ID and the contact number. You may mail also. So with this, Shejuti, thank you for such an awesome and productive session. Her students have got such a good guidance from you. I hope that was helpful. yeah, of course. Hope in future also you will be available to us. Absolutely. And we the teachers really feel very proud for you. Thank you, Shejuti, for participating in this program. No problem. From Australia. Thank you, Shejuti. Thanks a lot. Thank you, ma'am. Didi. Good. Okay. So we are moving to the next participant. Hello. Ms. Rini Roy. She lives in Bhadreshwar. She has passed BPharm in the year 2012
and M.Pharm in pharmaceutical analysis in the year 2014, both from Bengal School of Technology. She worked as a project assistant, as a research fellow, and as a clinical research coordinator in the Department of Molecular Biology in Netaji Subhash Chandra Bose Cancer Research Institute, Kolkata. She has also even associated as a clinical research coordinator, Department of Clinical Research Institute of Child Healthcare, Kolkata. Rini is presently working as an assistant manager in Kolkata region of eClinical Research, which is Mumbai-based company. So without any delay, let us welcome our one of the assets of BST, Ms. Rini Roy. Rini, are you present? Hello, everyone. Am I audible? Yeah, Rini. Yes, you can continue your session. Thank you, ma'am. Thank you. Firstly, I just want to take this opportunity, it's Teachers' Day, and getting such an opportunity on Teachers' Day to present myself is, I think it's one of the best opportunities I can say. So thank you to all my teachers, Paramita ma'am, Pranavesh sir, and Principal sir, for giving me this platform today. So myself, Rini Roy, I was a student in the year 2008, and I was from the third batch. You know, now the 2006 college has opened. So from 2008, I'm there. So from 2008 to 2012, I've done my bachelor's degree graduation. And after that, from 2012 to 2014, I had done my master's in pharmaceutical analysis. After that, I wanted to do a PhD. Then, so I kept studying for NET, GPAT, GATE, and all of these things, so that I can get my PhD done. Then, fortunately, in 2015, I got, with the help of one of my seniors, she's not from this college, she is from Calcutta University, from whom I was taking NET training. So she helped me out. She told me only these things, ki, after this NET, take your jhola and go out. Don't sit back at home. So I said, ki jhola leke means where to go? So she said, go and knock at each and every institute. Go and tell them that you want to work, you want to do this, you want to do that. And even if they are not accepting you, do one thing. Take their beakers, take their conical flask and start cleaning. One or the other day, if you start cleaning, just put it on their rack, and that will take their attention. They might see, acha, this girl truly wants to work. So let's give her an opportunity. So I did the same very thing. So the way she told me, I took this my jhola and I started. So first and foremost, I went to PG Hospital. Since it's a government place, you understand, so this place is, they don't usually accept until and unless you are qualified. So I went there. They were having one exam. It was an internal exam in the microbiology department. So I filled my forms there. Then after that, on that very day, I searching Google Maps, and you know that 2015 and all, at that time, tokhon to mane amra atota Google ba Google Map atota kori na. Ekhon jokhon mane COVID situation er por ja jotota shike gechi tokhon to atota partam na. আর তখন এতটা অ্যান্ড্রয়েড ফোনস এর ইউজও ছিল না, যতটা ছিল ততটাই. তাই দিয়ে তো আমি সার্চ করতে করতে একটা ইনস্টিটিউটের নাম পেয়েছিলাম, নেতাজি সুভাষ চন্দ্র বোস ক্যান্সার হসপিটাল. তো আই ওয়েন্ট দেয়ার, দ্য ডিরেক্টর হি ওয়াজ ডক্টর আশিস মুখোপাধ্যায়. আই ওয়েন্ট অ্যান্ড টোল্ড হিম কি স্যার আই জাস্ট ওয়ান্ট টু ওয়ার্ক আন্ডার ইয়োর গাইডেন্স, ইউ ক্যান হেল্প মি. তো হি সেড ঠিক আছে, ইউ কাম ফ্রম টুমোরো. I said, ki, sir, shall I come from, means what to bring? And so he said, bring your pen and a diary and you come from tomorrow. So that was just the very start. I went there on that very day. Next day, what happened is, we started working. It was a cancer research institute. I thought, ki, I have to work here for 2 years so that I get a grip. Because at that time, very time, সবাই বলছিল যে 2 years research experience is a mandatory.
2 years research experience chara, they will not accept you as a research fellow. So, theek hai. So I thought, theek ache, 2 bochor amake ekhane sob senior der sathe kaj shikhte hobe. Kaj shekha shuru korlam. Onek kichu shikhechi. Onek kichu bolte PCR. Jemon Shejuti bollo ektu age je PCR khub important jinish. Amra to shotti amra pharmacy background er. Amra etota PCR egulo pori na. মানে জাস্ট একটা সেমিস্টারে পড়ি পিসিআর, কিন্তু লাকিলি যেহেতু ওখানে ক্যান্সারের কাজ হতো তো ওরা পিসিআর আরটি পিসিআর ওরা আমাকে শেখায়, অ্যান্ড দিস ইনস্ট্রুমেন্টস আর কোয়াইট এক্সপেন্সিভ, তো ওরা নতুন কোনো মানে নতুন কোনো ক্যান্ডিডেটকে নেক্সট ভেরি ডে কেউ হাত দিতে দেয় না, কিন্তু কোনো ইনস্টিটিউট দেয় না, বাট আই ওয়াজ লাকি ইনাফ যে ওরা দিয়েছিল আমাকে। আর কিছুদিন ট্রেনিং দেওয়ার পর নিজেরাই বলে যে না তুমি হ্যান্ডেল করো জিনিসটা, ঠিক আছে, তো যাকে ওখানে শিখেছিলাম ওই জিনিসগুলো আইএসসি, দেন ইট কেপ্ট অন কন্টিনিউইং। তারপরে ওখানে একজন দিদি ছিলেন যিনি হঠাৎই বললেন যে ওর একটু ওখানে কন্টিনিউ করতে অসুবিধা হচ্ছিল, তো শি হ্যান্ডেড ওভার হার স্টাডি টু মি ইন 2017, অ্যান্ড দেন আই ডিড রিসার্চ ফেলো, মিনস আই ওয়াজ টেকেন অ্যাজ রিসার্চ ফেলো ফর দেম, বাট দেন আই ওয়াজ নট রেজিস্টার্ড অ্যাজ আ to do my PhD. So that kept on means hunting me ki ami research fellow hishebe kaj korchi kintu ami to PhD korar shokhono sujog pachhi na, mane registration holo na, ar ami ekta onno didir ekta kaj korchi, mane amar nijer jeta korar ichche chilo je to sei jinish ta ami korar sujog pelam na, to mane oh in the meantime I must say 2016 I went to Singapore, and that was also that was a travel grant. Travel grant ki theke peyechilam boli, masters e amar ekta thesis chilo, Dr. HS Majhi uni amake bolechilen tumra oneke janbe HS Majhi ke, sir tokhon principal chilen ar amader analysis department er HOD o chilen, to uni bolechilen uni hotat e ekdin bolechilen erokom তখন জাস্ট গরম শীতকালটা শেষ হচ্ছে আর ওই আমের মুকুল হয়, তো উনি বলেছিলেন যে আমের মুকুল চলো পেরে নিয়ে আস, আমরা তিনজন ছিলাম অ্যানালিসিস ডিপার্টমেন্টে, তো উনি বলেছিলেন আমের মুকুল চলো পেরে নিয়ে আসি, পেরে নিয়ে আসে এই জিনিসটা নিয়ে আজ অব্দি কেউ কোনো কাজ করেনি আমের মুকুল নিয়ে, তো উনি বললেন যে চলো পেরে আনি, ওইটার কিছু অ্যাক্টিভিটি আছে কিনা পড়ে দেখি, অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যান্টি ফাঙ্গাল কোনো অ্যাক্টিভিটি আছে কিনা জাস্ট লেট ট্রাই করে দিই, তো আমরা তুলে এনেছিলাম। করার পরে তোমরা যারা থার্ড ইয়ারে আছো তোমরা জানো থার্ড ইয়ার কি ফোর্থ ইয়ার, যারা থিসিস এর ব্যাপারে কিছু হয়তো জানো, জানো মানে ইফ এনিবডি নোজ কি তোমরা সেপারেশন কি করে করতে হয়, ইফ ইউ ক্যান রাইট অন দ্য চ্যাট বক্স যে সেপারেশন কি করে করতে হয়, সেপারেটিং active constituents from there, so sir amader bolechilen je separate korte thako, to amra ota niye 2 bochorer course chilo to master, to 1.5 years amra ota niye kaj korechhilam, to thankfully sir amake last year e jokhon mane final year e sir amake bolechilen je tumi eta niye kaj koro baki dujon ke onno kaj diyechilen, to amra ota niye onekta progress korar pore then what happened is jokhon ami ekhane switch kori ei cancer institute e ashi ora every year dujon tinjon kore kauke na kauke ora pathate thakto oder kichu research er kaj niye travel grant er jonno ora bolto je abstract lekho abstract select koranor jonno patao, so you will have tumra shunecho kina jani na esmo bole ora ekta travel grant ora dey ar ora esmo is european society of medical oncology, so ora they give us this travel grant, they organize a huge conference all over the world, kokhono asia pacific er ekhane jeta singapore e hoy, kokhono hoy tomar european countries e, so ami european countries eta paini, ami apply korechhilam next year kintu paini, ami 2016 e jeta peyechhilam seta hocche tomar singapore, so ora okhane কি ছিল হচ্ছে আমরা ওইখানে যতটা আমরা মাস্টার্স এ কাজ করেছিলাম অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যান্টি ফাঙ্গাল,
আর লিথাল অ্যাক্টিভিটি ছিল এই আমের মুকুলটার উপর। আর সেটাই আমাকে ওইখানে ডক্টর আশিস মুখোপাধ্যায় উনি বলেছিলেন যে তুমি এটার উপরে তোমার কাছে যদি এক্সট্রাক্ট থাকে নাও থাকে তুমি এটা তো জানো তুমি কিভাবে করেছো, তো তুমি এক্সট্রাক্টটা বার করার চেষ্টা করো, করার পরে তুমি একটু এটার উপরে ক্যান্সারের অ্যাক্টিভিটি চেষ্টা করো বের করতে পারো কিনা। তো আমি তখন আবার ডক্টর এইচ এস ম্যাজিকে কন্ট্যাক্ট করেছিলাম, স্যার আমায় আবারও হেল্প করেছিলেন। তো করার পরে দে সিলেক্টেড মাই অ্যাবস্ট্রাক্ট অ্যান্ড আই ওয়েন্ট অ্যান্ড ওয়েন্ট অ্যান্ড বের সেখানে গিয়েও ইট ওয়াজ আ ওভারওয়েলমিং সিচুয়েশন ফর মি। তো ওটা গিয়ে প্রেজেন্ট করে এসেছিলাম, খুব ভালো লেগেছিল। দেন হোয়াট হ্যাপেন্ড ইজ ইন দ্য ইয়ার 2018 হঠাৎই মনে হলো কি রেজিস্ট্রেশন হচ্ছে না, ইউ নো মানে তখন 2018-2017 কলকাতাতে রেজিস্ট্রেশন ইন পিএইচডি ওয়াজ সামথিং দ্যাট ওয়াজ ভেরি ডিফিকাল্ট। তুমি নেট পাওয়া সত্ত্বেও, নেট পেয়েছো মানে ইট ইজ ফাইন, ইফ ইউ ডোন্ট হ্যাভ আ নেট তাহলে খুব ডিফিকাল্ট। তো আমার তো নেট ছিল না, তো স্টিল ইনস্টিটিউট ওয়াজ ট্রাইং টু গেট আস অল রেজিস্টার্ড ইন যাদবপুর ইউনিভার্সিটি, বাট হচ্ছিল না। তাও ওখানে অনেক রকম আমাদের দিক থেকে ব্যাকলগস থাকতে পারে, মেবি মেনি থিংস, তো সেটার জন্য হচ্ছিল না। তো ওই ইনস্টিটিউটেরই দুজন সিনিয়র আমাকে বলেছিল, তোর তো ফার্মেসি ব্যাকগ্রাউন্ড আছে, তুই ক্লিনিক্যাল রিসার্চে কেন ট্রাই করিস নি? তখন আমি ভেবেছিলাম যে দাদা ক্লিনিক্যাল রিসার্চে তো কোনোদিন ভাবিনি কাজ করব। তো ওই দাদাটাই বলেছিল যে এই ইনস্টিটিউটে তো ক্লিনিক্যাল রিসার্চের স্কোপ রয়েছে, তুই কেন নিজেকে ওখানে নিয়ে যাসনি, তুই কেন ওদের সাথে ওই দাদাদের সাথে বা ওই ডিপার্টমেন্টের সাথে কেন কথা বলিস নি? তো আই থট কি ঠিক হয় ওখানে ওখানে দাদাদের সাথে একবার কথা বলে দেখি ইফ দে অ্যাকসেপ্ট মি। তো আমি যাওয়াতেই ও দাদা বলেছিল তুই তো এই কথা আগে মানে ডিপার্টমেন্টে যে হেড তুই তো এই কথা আগে কোনোদিন বলিস নি, আজকে 3 বছর ধরে আছিস সেখানে, যে তুই ফার্মাসি ব্যাকগ্রাউন্ডের, ফার্মাসি ব্যাকগ্রাউন্ড হলে আমরা আর কাউকে কোনোদিন কনসিডারই করতাম না, তোকেই নিতাম। তো দ্যাট ইজ দ্য ভেরি বিগিনিং ওয়ের আই স্টার্টেড ফ্রম দিস ক্লিনিক্যাল রিসার্চ। সো লেট মি শেয়ার হোয়াট ক্লিনিক্যাল রিসার্চ ইজ। রিনি? ইয়েস ম্যাম। হ্যাঁ, ইউ প্লিজ মেক ইউর ক্যামেরা ফুল স্ক্রিন। ম্যাম এবার ইউ আর ভিজিবল? হ্যাঁ হ্যাঁ, দ্য ফুল ফেস নাও ইট ইজ ভিজিবল অ্যাজ এ ফুল ফেস। ওকে ম্যাম, ওকে ম্যাম, থ্যাংক ইউ ম্যাম। Your slides are visible. Yes, ma'am. Okay. Okay. So, the আজকে আমার টপিক হচ্ছে ক্লিনিক্যাল রিসার্চ অ্যান্ড ইটস প্রসপেক্টস। তো ফার্স্টলি বলি আমি একটা কথা, ক্লিনিক্যাল রিসার্চের কথা ওয়েস্ট বেঙ্গলে ইচ অ্যান্ড এভরি গভর্নমেন্ট বলো, প্রাইভেট হসপিটাল বলো, এভরি ওয়ান ইজ পার্টিসিপেটিং ইন ক্লিনিক্যাল রিসার্চ, বাট উই হার্ডলি নো অফ দিস। We hardly know means this has to develop in Kolkata, and we expect like you you are the means future of pharmacy background, pharmacy. So we expect that all of you come to clinical research, learn what clinical research is, because Kolkata needs much more people like you. Our clinical research in Kolkata the scope ei mote khub kom, that is why ami boli সবাই এসো, সবাই জানো ক্লিনিক্যাল রিসার্চ কি, শিখে সবাই এটাতে যোগ দাও ক্লিনিক্যাল রিসার্চে। তো ব্যাপারটা হচ্ছে এখন যেহেতু কোভিড হয়েছে, কোভিড হওয়াতে আমরা একটু জানতে পেরেছি যে ক্লিনিক্যাল রিসার্চ বা ক্লিনিক্যাল ট্রায়াল কি। তো আমি আমার নিজের অভিজ্ঞতা দিয়ে তো বললাম, আমি 3 বছর আমি জানতামই না ক্লিনিক্যাল রিসার্চ কি, একই ডিপার্ট একই হসপিটালে কাজ করছি একই জায়গায়, কিন্তু ওই ইন্ট্রোভার্ট একটু ছিলাম সেটাও একটা ব্যাপার, কিন্তু কোনোদিন গিয়ে জিজ্ঞেস করিনি কি তোমরা কি কাজ করো কি কিছু, আর সেটার জন্যই 3 বছর হয়তো পিছিয়ে গেলাম কিছুটা। তো ক্লিনিক্যাল রিসার্চ বা ক্লিনিক্যাল ট্রায়াল এখন কোভিড এর সিচুয়েশন হওয়ার পর আমরা খানিকটা জেনেছি না যে ক্লিনিক্যাল ট্রায়াল কি হয়। যেমন ধরো একটা গাড়িকে লঞ্চ করার আগে আমরা অনেকে যাই না টেস্ট ড্রাইভ করতে, তোমরা যারা আছো অনেকে আছো না টেস্ট ড্রাইভ করতে যাও নিশ্চয়ই। তো কেন যাই, টেস্ট নতুন একটা গাড়ি লঞ্চ করেছে যাই ওটার একটা টেস্ট ড্রাইভ করে আসি, বা কিছু একটা নতুন জিনিস এসছে সেটার একটা ট্রায়াল ফেজ চলছে, কেন করি সেটা টেস্ট করার জন্য।
ক্লিনিক্যাল রিসার্চ হতে একটা ওষুধ কি আমি লঞ্চ করব মার্কেটে, তো সেটা উইদাউট টেস্টিং তো আমি লঞ্চ করতে পারি না না। তো ক্লিনিক্যাল রিসার্চ ইজ অল অ্যাবাউট দিস, উইচ সেজ দ্যাট ইট ইজ হ্যাজ টু বি টেস্টেড ফার্স্টলি ইন দ্য হিউম্যান হেলদি ভলেন্টিয়ার্স। হেলদি কেন, মানে প্রথম আমরা হেলদি ভলেন্টিয়ার্স দিয়ে শুরু করি। কেন হেলদি ভলেন্টিয়ার্স দিয়ে শুরু করার কারণ হচ্ছে যে সেই মানুষটা সমস্ত অসুখ কিন্তু রোগ ওষুধ কিন্তু হেলদি ভলেন্টিয়ার্স দিয়ে শুরু হয় না, এটাও ঠিক। হেলদি ভলেন্টিয়ার্স মানে তার বিপি, তার টেম্পারেচার, তার পালস, তার অন্য কোনো আদার কোমরবিডিটিস নেই, সো হি ক্যান ইজিলি অ্যাকসেপ্ট অর হি ক্যান ইজিলি টেক আপ দ্যাট ড্রাগ, সো দ্যাট ইজ ওয়াই ইট ইজ টেকেন আপ ইন হেলদি ভলেন্টিয়ার্স। তো হেলদি ভলেন্টিয়ার্স আমাদের ইন্ডিয়াতে এটা হয় না, খুব একটা হয় না একদম, এটা বিদেশে হয়। অ্যান্ড দে গেট ওয়েল পেড, যে হেলদি ভলেন্টিয়ার্স তারা পার্টিসিপেট করে না, তো তারা খুব ভালো একটা পেমেন্ট পায় এইটাতে পার্টিসিপেট করার জন্য। আর ইট ইজ আ কাইন্ড অফ দে মান্থলি ইন পেমেন্টস ফর দেম, মানে ফ্যামিলি ইনকামও বলতে পারো তাদের কাছে মান্থলি পেমেন্ট, যে আজ এখানে মানে তারা খোঁজ রাখে যে কখন কোথায় কি ট্রায়াল হচ্ছে, কি রিসার্চ হচ্ছে, সেটাতে গিয়ে তারা নিজেদেরকে ইনভলভ করে পার্টিসিপেট করে দিয়ে। আর হেলদি ভলেন্টিয়ার্স নট মোর দেন 100 to 200 পিপল, ওদের মধ্যেই হয়। তো বিদেশেই হলো এই জিনিসটা। দেন কামস ইজ ফেজ ওয়ান, তো আমি এগুলো নিয়ে পরে ডিসকাস করবো, আমি নেক্সট স্লাইডে যাই। তো হোয়াট ইজ দ্য হিস্ট্রি অফ ক্লিনিক্যাল রিসার্চ, ক্লিনিক্যাল ট্রায়াল কবে থেকে এলো এখানে? এটা তো আর নিশ্চয়ই আজকে বা কালকে বা ধরো 5 বছর 10 বছর আগে থাকতে না, প্যান্টোপ্রাজোল অনেক বছর ধরে আছে তাই না, তারপর প্যারাসিটামল অনেক বছর ধরে আছে, তো এগুলো তো আর প্রথম দিনই নিশ্চয়ই একটা মলিকিউল বেরোলো, তারপরে সেটা তৈরি করলো যে কোনো একটা কোম্পানি সেটাকে ফর্মুলেট করে দিল একটা ট্যাবলেট বা একটা সিরাপ বা কিছুতে দিয়ে সেটা বিক্রি করে দিল, তা তো নয়। নিশ্চয়ই এটার কিছু একটা মানে যেতে হবে তার পিছনে, কোন একটা মলিকিউল তৈরি করতে গেলেও যেমন আমরা জানি, তোমরা অনেকেই জানো মেডিকেল কেমিস্ট্রিতে পড়ছো যে কিভাবে একটা মলিকিউলকে তৈরি করতে হয়, এন্ড ইট টেক্স সো মেনি ইয়ার্স টু জেনারেট ওয়ান মলিকিউল, ওটা অনেক পেশেন্সের কাজ, অনেক অনেক ধৈর্যের কাজ কিভাবে করতে হয়। তো আমি ওইটাই যাবো না, আই উইল জাস্ট স্টিক টু ক্লিনিক্যাল ট্রায়ালস অনলি। তো দ্য হিস্ট্রি ইজ ইট ডেটস ব্যাক টু 500 BC, where it was legumes and lemons were treated as drugs, it was a dietary therapy. What is legumes and lemons? Legumes mane hocche oi je dal, dal ar lemons, lemons tumra jano lebu, eke drug hisebe treat kora holo, first oi tai hocche our history. Tar pore ashlo in the year 1747, that is in the 18th century, Lynch bole ekjon bhadrolok, uni ki korlen, উনি দেখেছিলেন যে একটা শিপ ভর্তি লোকে, একটা শিপ, শিপ মানে জাহাজ, জাহাজের মধ্যে প্রায় 20-22 জন উনি দেখলেন মানে সেলার্সরা তারা স্কার্ভি এফেক্টেড হয়েছিল, স্কার্ভি ইজ ডিউ টু ভিটামিন সি ডেফিশিয়েন্সি। তো উনি তখন কি করেছিলেন, উনিও এরকম একটা ডায়েটারি সাপ্লিমেন্টের একটা অ্যাসিডিক কোয়ালিটি দেখার জন্য উনি কি করেছিলেন, ওই 20 জন এই 20 জন না 12 জন সেলারকে উনি 6টা ভাগ করেছিলেন, দুজন দুটো দুটো করে। এবার হয়তো উনি কি করেছিলেন যে ওই অ্যাসিডিক কোয়ালিটিটাকে বিভিন্ন রকম ট্রাইচুরেট করেছিলেন, কাউকে হয়তো একটু বেশি কাউকে একটু কম করে করে উনি ফার্স্ট ওইটা ক্লিনিক্যাল ট্রায়াল, ওই দ্যাট ইজ দ্য ফার্স্ট, ওকে দ্যাট ইজ দ্য বিগিনিং অফ ক্লিনিক্যাল ট্রায়াল। এর মধ্যেখানেও ছিল একজন পার্সিয়ান ফিজিশিয়ান, উনি কি করেছিলেন কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস উনি বানিয়েছিলেন। হোয়াট ইজ দ্যাট, যে টেস্টিং অফ ড্রাগস মিনস দ্যাট উইচ ক্যান বি গিভেন টু হিউম্যান বিংস ওনলি, দ্যাট নিডস টু বি টেস্টেড ইন হিউম্যান বিংস ওনলি অ্যান্ড নট ইন কাউস অর এনি আদার অ্যানিমালস, ঠিক আছে? তো দ্যাট ইজ হোয়াট হি রোট, অ্যান্ড ওটার সাথে আরো কিছু রুলস অ্যান্ড রেগুলেশনসও উনি মেনশন করেছেন, বাট দিস ওয়াজ দ্য মোস্ট ইম্পর্টেন্ট থিং, যে যে ড্রাগটা আমি মানুষকে দেবো সেই ড্রাগটা যেন টেস্ট মানুষের ওপরই ফার্স্ট করা হয়, মানে কোনো গরুর ওপর করে বা অন্য কোনো জন্তুর ওপর করে সেটার একটা ডেটা পাবলিশ করে দিয়ে সেটা যেন না করা হয়, যে ওই ডেটার ভিত্তিতেই আমরা মানুষের ওপর দিচ্ছি। তো নাও লেট মি টেল ইউ হোয়াট ইজ প্রি ক্লিনিক্যাল রিসার্চ।
তো প্রি ক্লিনিক্যাল রিসার্চ আমরা করে থাকি, আমরা আমাদের আমাদের ল্যাবে তো করছি। যারা থার্ড ইয়ার যারা ফোর্থ ইয়ার আছো বা যারা মাস্টার্স এ আছো তারা নিশ্চয়ই জানো প্রি ক্লিনিক্যাল রিসার্চ কি হতে পারে। প্রি ক্লিনিক্যাল রিসার্চেস মানে আমরা যেটা ফার্মাকোলজিতে পড়ি যে জন্তুর ওপর রিসার্চ, ফার্স্টলি যখন মলিকুলটা বেরোয় তখন আমরা না ফার্স্টলি জন্তুর ওপর পড়ি। আমরা তোমরা তো করেছো যে অ্যালবিনোমাইসের ওপরে, তারপর র্যাটের ওপরে, গিনিপিগসের ওপর ফার্স্ট এইটা করা হয়। এই প্রি ক্লিনিক্যাল রিসার্চে কি দেখা হয় হচ্ছে ফার্স্ট হচ্ছে টক্সিসিটি, যে কতটা টক্সিক হতে পারে। আর সেই টক্সিসিটি স্টাডির মধ্যে আমরা কি দেখি, টেট্রাটোজেনিসিটি। ঠিক আছে, তোমরা জানো টেট্রাটোজেনিসিটি মানে কি? এনি কমেন্টস, কেউ জানো টেট্রাটোজেনিসিটি মানে? আচ্ছা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে তোমার ফিটাসের ওপরে কতটা কি এফেক্টেড হয় সেটা দেখো ওরা ফিটাস। হ্যাঁ, তারপর হচ্ছে কার্সিনোজেনাসিটি দেখে, যে আমি তো একটা ড্রাগ যদি বানাইও সেটা তো আমাকে দেখতে হবে সব ড্রাগেরই সাইড এফেক্ট হয়, তো সেটা কোনো রকম ক্যান্সারের দিকে নিয়ে যাচ্ছে কিনা সেই ড্রাগটা, তো সেটা তো আমাদের দেখার কথা, এইটা দেখা হয়। তারপরে মিউটাজেনাসিটি, ঠিক আছে, অ্যান্ড লোকাল টক্সিসিটি। লোকাল টক্সিসিটি ইজ যে ডার্মাটোলজি মানে স্কিনে কোনো এফেক্ট করছে কিনা, তারপর কানে কোনো এফেক্ট করছে কিনা, আর ফিমেলদের ক্ষেত্রে ভাজাইনাতে কোনো এফেক্ট করছে কিনা, এই জিনিসটা ফার্স্ট প্রি ক্লিনিক্যাল রিসার্চে এটা দেখা হয়। তার সাথেও কি দেখে হচ্ছে ওরা LG50, ED50 আর থেরাপিউটিক ইন্ডেক্স। LD50, ED50 তোমরা জানো কি? LD50 ইজ লিথাল ডোজ, ED50 ইজ effective dose, and TI, that is therapeutic index. ঠিক আছে, এইটা হচ্ছে preclinical research. এইবার এই যে preclinical research এর data, এইটা কি হলো, এই ডেটাটা US FDA এর কাছে সাবমিট করতে হয়। ঠিক আছে, যে আমরা preclinical research এ এইটা এইটা পেয়েছি, এইবারে আমরা এইটা মানুষের উপরে প্রয়োগ করতে চাইছি, তার জন্য আমরা এই এই formulation বানিয়েছি, যে যদি US FDA approve করে দেয় তখনই আমরা এটা নিতে পারি, মানে তারপরে তার ট্রায়াল ইন হিউম্যান বিইংস চালু হয়। তো নেক্সট ইজ আই উইল গো ওভার টু দিস পার্ট, দ্য রোল অফ ক্লিনিক্যাল ট্রায়ালস ইন দ্য ড্রাগ ডেভেলপমেন্ট প্রসেস। সো আই টোল্ড ইউ দিস থিং, আমি তো প্রথমেই বললাম এইটার ব্যাপারে যে কতটা ইম্পর্টেন্ট হতে পারে একটা ড্রাগ। আবার এরকমও হয়েছে কত কত ড্রাগ লাস্ট হয়তো ফেজ থ্রি বা ফেজ ফোর, অনেকগুলো ফেজ আছে আমি বলছি সেটা নিয়ে পরে, তো সেই ফেজ থ্রি বা ফেজ ফোরে এসে যখন টেস্টিং এ চলছে তখন হিউজ হিউম্যান পপুলেশনের ওপরে তখনও দেখা গেছে কিছু সিগনিফিকেন্ট কিছু অ্যাডভার্স ইভেন্ট আসছে যেটার জন্য হয়তো ড্রাগটাকে ওইখানেই ব্যান্ড করে দেওয়া হলো। আবার পোস্ট মার্কেটিং এও এমন হয়েছে, পোস্ট মার্কেটিং এও এসছে কিন্তু তারপরেও ওষুধটা কিছু অ্যাডভার্স ইভেন্ট কিছু গ্রুপ অফ পিপলের মধ্যে, ধরো আমাদের ইন্ডিয়াতে হচ্ছে না হয়তো অন্য কোনো কান্ট্রিতে হচ্ছে, সেখানে হয়তো সেটা ব্যান্ড হয়ে গেল। এরকম অনেক ড্রাগস আছে, তোমরা একটু নেট সার্চ করো দেখবে, আই এম নট নেমিং দোজ ড্রাগস, এখানে আমি তাদের নাম বলবো না, তোমরা নেট সার্চ করলেই দেখতে পাবে যে এরকম অনেক ওষুধ আছে যেগুলো আমাদের ইন্ডিয়াতে এখনো চলছে কিন্তু অন্য দেশে জাস্ট বিকজ ওদের অনেক বেশি অ্যাডভার্স ইভেন্ট হচ্ছে, ওদের শরীরের সাথে ওটা নিতে পারছে না, অনেক বছর পর এসে ওটা ব্যান্ড হয়ে গেছে ওই সব ওষুধ। ঠিক আছে, তো ওকে, সো ক্লিনিক্যাল ট্রায়ালস ইন ইন্ডিয়া কি হয়? ফার্স্ট ক্লিনিক্যাল ট্রায়াল, এবার আমি যেখানে বলছিলাম ইউএস এফডিএ এর কথা, ইউএস এফডিএ এর কাছে আমি জমা করলাম, ইউএস এফডিএ কি করলো অ্যানিমাল ডেটা ভালো করে ওরা দেখলো পড়লো বুঝলো, পড়ার পরে ওরা কি করলো, ওরা যদি অ্যাপ্রুভাল দেয় ওরা গো হেড দিল যে ফাইন এই ওষুধটা ইউজ করা যেতে পারে, তখন এবারে যে স্পন্সর যে ওষুধটা তৈরি করেছে যে কোম্পানি সে কি করবে, সে বাঁচবে রিজিয়ন ওয়াইজ বাঁচবে, ইউরোপে কিছু কান্ট্রিজ, এশিয়াতে কিছু কান্ট্রিজ, এইভাবে ওরা বাঁচবে। কেন বাঁচবে এরকম করে? কারণ এথনিসিটি ইজ ভেরি ইম্পর্টেন্ট, রেস ইজ ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে, ফুড হ্যাবিটস খুব ইম্পর্টেন্ট, এই জিনিসগুলোর ওপরে
এই ডিভিশনটা করা হয়, ঠিক আছে? যা যা যে যে খাবারটা মানে খুব কমনলি বলতে গেলে ইন্ডিয়ান স্পন্সরও যদি হয়, ইন্ডিয়ান স্পন্সরেরও চারটে, তারা তারা কিভাবে ডিভাইড করে হচ্ছে তাদের চারটে জোন, একটা হচ্ছে সাউথ, একটা নর্থ, একটা নর্থ, একটা ইস্ট, একটা ওয়েস্ট, ঠিক আছে? তো চারটে জোন থেকে কিছু কিছু মানে সাইটকে থাকতেই হবে। কেন? আমরা ইস্টার্ন জোনে আমরা যা যেভাবে আমাদের লিভিং, যেভাবে আমাদের খাওয়া দাওয়া, যেভাবে আমাদের যে স্কিন টেক্সচার অ্যান্ড এভরিথিং, দ্যাট ডাজ নট ম্যাচ উইথ দ্যাট সাউথার্ন পিপল। সাউথের সাথে নিশ্চয়ই তাদের ম্যাচ করে না। তো আবার সেম ওয়ে ইট অ্যাপ্লাইজ টু ওয়েস্টের সাথে। তো সেই জন্য সেইভাবে আমাদেরকে ইন্ডিয়ান যদি কোনো স্পন্সর হয় তাদেরকেও চার ভাগে ডিভাইড করতে হয়। এবার যদি কোনো স্পন্সর মনে করে যে আমি ইস্টকে বাদ দিয়ে দেবো, আমি ইস্টকে নেবো না, আমি কলকাতাকে নেবো না, তখন কিন্তু সেটা কিন্তু অ্যাপ্রুভাল পাবে না। কোথায় পাবে না? ড্রাগ কন্ট্রোল জেনারেল অফ ইন্ডিয়ার কাছে। যে তুমি ইস্টের ডেটা যদি না পাও, তারপরে তুমি ইস্টে গিয়ে মার্কেটিং করতে গেলে তখন তো তুমি সেখানে মেলাতে পারবে না, আর মার্কেটিং তো অল ওভার ইন্ডিয়া হবেই, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে এমনভাবে ওরা চুজ করে যে সমস্ত রিজিয়নে কিছু কিছু সাইটস, বলো সাইট মানে হসপিটাল, যেন সবাই পারফর্ম করে মানে পার্টিসিপেট করে। হ্যাঁ, এবার কিভাবে চুজ করা হয় এই জিনিসটা, কিভাবে চুজ করা হয় হচ্ছে, ফার্স্টলি ওদের একটা ফিজিবিলিটি ফর্ম থাকে। ফিজিবিলিটি মানে ওরা যে স্পন্সর সে ফার্স্টলি একটা ক্লিনিক্যাল রিসার্চ অর্গানাইজেশনকে ওরা হ্যান্ড ওভার করে, কেন বা নিজেদেরও যদি একটা ক্লিনিক্যাল টিম হয় ওরা ওদেরকে ওইটা হ্যান্ড ওভার করে। যে যে ওষুধ বানায় সে নিশ্চয়ই ক্লিনিক্যাল পার্ট দেখবে না, একটা আলাদা একটা গ্রুপ হয়, তো ওদেরকে হ্যান্ড ওভার করে। ওরা এবারে ওদের স্টাডি স্পেসিফিকেশন অনুযায়ী ওরা একটা মেডিকেল রাইটার হয় যিনি এই পুরো প্রোটোকলটা তৈরি করেন। উনি এবার ওই প্রোটোকলটাকে মাথায় রেখে, ইট ইজ নট ওয়ান অর টু পার্সন হু মেক্স আ দিস প্রোটোকল, ইট ইজ আ গ্রুপ অফ পিপল, মেডিকেল রাইটার্স আন্ডার আ সিআরও অর এ স্পন্সর টিম। স্পন্সর টিমে যদি ক্লিনিক্যাল ক্লিনিক্যাল ফিল্ডে, তো দে প্রিপেয়ার দ্য প্রোটোকল। তো ওখানে কিপিং ইন মাইন্ড দ্য প্রোটোকল, যে কী কী আমার জিনিসপত্র লাগবে, ধরো যে সেইখানে সেই অনুযায়ী ওরা একটা ফিজিবিলিটি ফর্ম ওরা তৈরি করে। সেই ফিজিবিলিটি ফর্মটা কি করা হয়, সেটা এবারে সাইটসকে মানে হসপিটালকে পাঠানো হয়। কিভাবে পাঠানো হয়, তার জন্য আছে হচ্ছে এই ক্লিনিক্যাল ট্রায়াল কোঅর্ডিনেটর, মানে যারা হসপিটাল বেসড কাজ করে, ঠিক আছে? তো তাদেরকে ওরা কমিউনিকেট করে তাদেরকে পাঠায় সেখান থেকে। আর তাকে পাঠায় হচ্ছে পিআইকে। এবার ক্লিনিক্যাল ট্রায়াল কোঅর্ডিনেটরের কাজ কি, উনি ওটা পেয়ে উনি ওটা রিভিউ করে, ধরো আমার দরকার আছে হচ্ছে একটা ক্যান্সারের ওষুধ, ক্যান্সারের ওষুধের ক্লিনিক্যাল ট্রায়াল কোঅর্ডিনেটর যে ক্যান্সার হসপিটালে কাজ করে তার কাছে যাবে। সে এবার চুজ করে, সে এবার কি করবে, সে তার ডিপার্টমেন্ট হেড কে হোক বা হসপিটালের ডিরেক্টর কে হোক বা হসপিটালের হেড কে হোক তার কাছে নিয়ে যাবে। তারপর তারা বেছে দেখবেন যে এই পার্টিকুলার ওষুধটার জন্য, ওষুধ না, এই পার্টিকুলার কাজটার জন্য কোন প্রফেসর বলো কোন ডক্টর আছেন যিনি এলিজিবল, তো তার কাছে ওটা ফরওয়ার্ড করা হয় ওই ফিজিবিলিটি ফর্ম। উনি যখন ওটা পড়ে দেখেন যে হ্যাঁ, উনি যখন উইলিং আছেন বা উনি অ্যাপ্রুভ দেন যে হ্যাঁ আমি এটা নিয়ে কাজ করতে রাজি, ঠিক আছে, তখন ওই ফিজিবিলিটি ফর্মে ওটা ফিল আপ করা হয়। দ্যাট ইজ সেন্ট টু দ্য সিআরও অন দ্য স্পন্সর টিম, ক্লিনিক্যাল রিসার্চ স্পন্সর টিম। ওরা এবার ওটা রিভিউ করে। এবারে একটা ক্লিনিক্যাল ট্রায়ালের জন্য ফার্স্টলি সে আমার দরকার আছে হয়তো 10টা সাইট অল ওভার ইন্ডিয়া, কিন্তু পাঠানো হয় হচ্ছে 20টা কি 25টাকে। এরপরে ওইটাতে এবারে চুজিং হয় যে কোন সাইট কত বেশি ম্যাক্সিমাম পেশেন্ট দিতে পারবে, আরো অনেক রকম মানে কিছু প্রসিজিওর থাকে যে কত তাড়াতাড়ি জিনিসগুলো করতে পারবে, সেইটা অনুযায়ী তারা চুজ করে। করার পরে ফার্স্টলি হচ্ছে তারপরে ওরা কমিউনিকেট করে উইথ দ্য পিআই যে আপনার সাইট ইজ চোজেন অ্যান্ড ইউ ক্যান বি দ্য প্রিন্সিপাল ইনভেস্টিগেটর অফ দ্য স্টাডি। তো এইসব করার আগে আসবে দ্যাট ক্লিনিক্যাল ট্রায়াল ইট হ্যাজ টু বি রেজিস্টার্ড ইন দ্য ক্লিনিক্যাল ট্রায়াল রেজিস্ট্রি ইন ইন্ডিয়া, দ্যাট ইজ দ্য সিটিআরআই। এই যে আমি বললাম যে পিআই এর কাছে ডিটেলস গেল, পিআইও এগ্রি করলো যে সেও রাজি আছে, আর
স্পন্সরও এগ্রি করলো যে সে এই পিআই এর সাথে কাজ করতে রাজি আছে। তখন পিআই এর ডিটেলস স্পন্সর নিয়ে কি করে, সমস্ত অল ওভার ইন্ডিয়া বলো, অল ওভার ইন্ডিয়ার যেহেতু আমি বলছি, সবার ডিটেলস একটা ক্লিনিক্যাল ট্রায়াল রেজিস্ট্রি অফ ইন্ডিয়ার মধ্যে ডিটেলসটা দেওয়া হয়। এটার মধ্যে কি থাকে হচ্ছে কোন কোন পিআই কোন কোথাকার ইনস্টিটিউট থেকে উনি এ কাজ করবেন, উনি মানে ওনার হসপিটাল কি বা ওনার যদি কোনো ক্লিনিক থেকে থাকে সেটা কি, যেখানে উনি এই কাজটা করতে চাইছেন সেই ডিটেলসটা দেওয়া থাকবে, তার সাথে ওনার ফোন নাম্বার, ওনার কন্ট্যাক্ট ডিটেলস, এভরিথিং ওর মধ্যে দেওয়া থাকবে। আর লিস্ট অফ দ্য পার্টিসিপেটিং সাইটস, কতগুলো আমাদের পার্টিসিপেন্ট মানে কতগুলো পেশেন্টকে লাগবে এই ট্রায়ালের জন্য, এভরিথিং ইজ মেনশন ইন দ্য ক্লিনিক্যাল ট্রায়াল রেজিস্ট্রি অফ ইন্ডিয়া। এরপরে এই যে বললাম ভেরিয়াস গভর্নমেন্ট এজেন্সি অ্যান্ড লজ রেগুলেট ক্লিনিক্যাল ট্রায়ালস, তারপরে আসবে হচ্ছে দ্য ডিসিজিআই। এইবার এই ক্লিনিক্যাল ট্রায়াল রেজিস্ট্রি অফ ইন্ডিয়া হওয়ার পরে পুরো জিনিসটা দ্য ড্রাগ কন্ট্রোল জেনারেল অফ ইন্ডিয়াকে পাঠাতে হয় দ্য প্রোটোকল। আরেকটা জিনিস আছে হচ্ছে ইনভেস্টিগেটর ব্রোশার, যেটাতে কি থাকে ওই মলিকিউলটার ব্যাপারে সমস্ত ডিটেলস। এই যে প্রি ক্লিনিক্যাল ট্রায়াল আমি করেছি, প্রি ক্লিনিক্যাল স্টাডি করেছিলাম, যে পিকেপিডি স্টাডি করেছি, আগে যদি কোনো স্টাডি করে থাকি সেগুলোর কি কি আছে সমস্ত ডিটেলস, তার অ্যাডভার্স ইভেন্ট, তার জন্য কি হতে পারে, কোনো অন্য কোনো সাইড এফেক্ট দে আর এক্সপেক্টিং অর নট, এভরিথিং ইজ মেনশন ইন দ্যাট ইনভেস্টিগেটর ব্রোশার। সমস্ত কিছু লিখে পুরো জিনিসটা উইথ দ্য প্রোটোকল, তার সাথে থাকবে হচ্ছে তোমার ইনফর্মড কনসেন্ট ফর্ম, এটা পরে বলছি কি জিনিস হয়। সব জিনিসটা পাঠাতে হয় হচ্ছে ড্রাগ কন্ট্রোল জেনারেল অফ ইন্ডিয়াকে, ওখানে ওনারা রিভিউ করে, ওনারা যদি এগ্রি করেন যে ইয়র প্রোটোকল ইজ ফাইন টু গো এহেড, তারপরেই কিন্তু সাইটস কাজ করতে পারে, মানে হসপিটালে তারপর ট্রায়ালটা শুরু হতে পারে। ওনারা যদি ওখানে অ্যাপ্রুভাল না দেন দেন দিস উইল নট ওয়ার্ক, ওখানেই স্টপ। তো স্পন্সর হয়তো ওরা বা ওরা হয়তো পুরোপুরি স্টপ হতে পারে না, ওরা হয়তো কিছু কোয়েরি করলো যে এটার এগেনস্টে তুমি কি করবে কি না করবে, তখন আবার স্পন্সর ওদেরকে ওই জাস্টিফিকেশন দিতে থাকে। ফাইনালি অ্যাপ্রুভাল পেলে দেন অনলি দ্য ট্রায়াল স্টার্টস ইন অল দ্য হসপিটালস, ঠিক আছে। তো বুঝতে অসুবিধা হচ্ছে কারণ আমি এতক্ষণ অব্দি I think it is okay. You may proceed, Rini. Okay, ma'am. Okay, ma'am. Okay, okay. So, এর পরে কি হয়? এর পরে ব্যাপারটা হচ্ছে, okay. এর মানে DCGI এর পর, এরপরে DCGI যদি approval দেন, then only the trial proceeds in all the sites and the hospital. এর মধ্যে কি হলো? এর মধ্যে ধরো কিছু hospital হয়তো ওদের ধরো স্পন্সরের হয়তো ওদের দরকার হচ্ছে 500টা পার্টিসিপেন্ট, ঠিক আছে, 500টা পার্টিসিপেন্ট। এবার কিছু সাইট হয়তো, এবার আমার টোটাল অল ওভার ইন্ডিয়াতে হচ্ছে 20টা সাইট, 20টা সাইটে 500টা, কেউ হয়তো বলেছে আমি 20টা পেশেন্ট দেবো ইন আ স্প্যান অফ ওয়ান ইয়ার, কেউ হয়তো বলেছে আমি 50টা পেশেন্ট দেবো ইন আ স্প্যান অফ ওয়ান ইয়ার, এরকম কেউ হয়তো বলেছে 5টা দেবো। যে 5টা বলে সেরকম ট্রায়াল সাইটকে আগে ওরা ফার্স্টে নিতে চায় না, কারণ ওয়ান ইয়ার স্প্যান শুনতে মনে হচ্ছে ও ওয়ান ইয়ার, ওটা এক্ষুনি কেটে যাবে, বাট ইট ইজ যখন সত্যিকারে যখন পেশেন্টকে যখন নেওয়া হয় না, মানে অনেক রকম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থাকে, সেই ক্রাইটেরিয়ার মধ্যে দিয়ে যখন পেশেন্টকে পাস করানো হয় মেনি পেশেন্টস ফেল, ঠিক আছে। তো শুনতে প্রথম প্রথম মনে হবে ওয়ান ইয়ার টাইমের মধ্যে 500টা পেশেন্ট একটা অ্যাসিডিটি ড্রাগ পাওয়া কোনো মানে অসম্ভব নয়, কিন্তু যখন এই অ্যাসিডিটি ড্রাগের জন্য যখন আমি পেশেন্ট খুঁজতে যাব, কিন্তু সেই অ্যাসিডিটি ড্রাগের জন্য যখন পেশেন্টকে দেখব যে তার হাইপারটেনশন আছে কি তার ধরো অন্য কিছু একটা অসুখ, যেমন হাইপারটেনশন বললে কি তার রিউমাটয়েড আর্থারাইটিস আছে, কি রিউমাটয়েড আর্থারাইটিস পেশেন্ট ক্যান হ্যাভ অ্যাসিডিটি, তাই না? তো সেই ক্ষেত্রে তখন সে কি তার লো হিমোগ্লোবিন আছে, অ্যানিমিয়া আছে, এইরকম ক্ষেত্রে তখন কিন্তু সেই পেশেন্ট বাদ, সেই পেশেন্ট একদম কি ডায়াবেটিস আছে সেই পেশেন্টকে বাদ দিয়ে দিতে হবে।
that does not fall. মানে normally কোনো comorbidities থাকে, we don't take such patients. Because you never know, na? Because in the process, patient-এর আরো কিছু সমস্যা হলো, this drug may react, anything may happen. So this is one of the thing that is the inclusion exclusion criteria মধ্যে এটা পড়ে যায়, that we will not accept such patients. তো সেই ক্ষেত্রে যে ইনস্টিটিউট হয়তো বলেছিল আমি 50টা পেশেন্ট স্ক্রিনিং করাবো, সেক্ষেত্রে হয়তো দাঁড়ালো গেল 50টা পেশেন্ট স্ক্রিনিং করা, সে হয়তো করালো কিন্তু তার সাইট থেকে এলিজিবল হলো হয়তো 30 জন, যে বলেছিল 20টা করাবো তার সাইট থেকে এলিজিবল হলো হয়তো মাত্র 20 জন কি 10 জন। তার মানে বুঝতে পারছো যে 560টা স্ক্রিনিং এর ওরা হয়তো দিয়েছিল, স্পন্সর দিয়েছিল টোটাল স্ক্রিনিং করাবে 700 জন, তার মধ্যে ওরা 600টা এনরোল করাবে, তাহলে কতগুলো কমে গেল, অলরেডি একটা সাইটে 10টা কমে গেল, কারোর 15টা কমে গেল এবং কমছে কমতে থাকে। তো দিস ইজ নট আ ম্যাটার কি এক বছরের মধ্যে আমি 50টা পেয়েই যাব, না হয় না এরকম করে এত তাড়াতাড়ি। সো আচ্ছা, এরপরে আমরা একটুখানি এই ক্লিনিক্যাল ট্রায়ালস এর ফেজেস গুলো একবার পড়ে আসি। Okay, so what are the phases in clinical trial? Firstly, I say it is a phase one. The preclinical trials, preclinical data nahi, first shuru hoye hocche phase one. Phase one normally India te khub beshi hoy na, bairei beshi hoy, khub beshi hoy na, hoy khub komi hoy. To ekhane amra ki dekhi hocche, tumra jara third year e poro ba fourth year e poro tumra janbe bodhoy PAP amra porechi ba PKPD amra porechi, তাই তো এডিএমইও আমরা পড়েছি, এই টার্মস গুলো তোমরা শুনেছ। বিএবি মানে বায়ো ইকুইভ্যালেন্স, বায়ো অ্যাভেলেবিলিটি মানে কতটা ওষুধটা শরীরে অ্যাভেলেবেল হচ্ছে আর সেটা কতটা থেরাপিউটিক ইন্ডেক্স দিতে পারছে। পিকেপিডি, পিকেপিডিও তাই ফার্মাকোকাইনেটিক্স অ্যান্ড ফার্মাকোডাইনামিক্স। আর আমরা কি দেখি হচ্ছে এডিএমই, ঠিক আছে। এই ফেজ ওয়ানে কি হয়, এই যে আমি যেমন বললাম যে ইট ইনক্লুডস হেলদি পার্টিসিপেন্টস অর পেশেন্ট, পেশেন্ট এবং হেলদি পার্টিসিপেন্টস, ম্যাক্সিমাম ক্ষেত্রে হেলদি পার্টিসিপেন্ট হয়, কিন্তু এমন কিছু ড্রাগস যদি থাকে যেখানে পেশেন্ট পার্টিসিপেন্টকে নেওয়া যায় না তখন সেক্ষেত্রে পেশেন্ট। অ্যান্ড আর এর লিমিট হচ্ছে কত বললাম, 20 থেকে 80, আমি বলেছিলাম তো 100 জন, তো 20 থেকে 80 পেশেন্টস বা পার্টিসিপেন্টকে নেওয়া হয়। ফার্স্ট দিস ইজ দ্য ক্লিনিক্যাল ট্রায়াল ফার্স্ট ফেজ। সেকেন্ডলি যেখানে দেখা হয় হচ্ছে সেফটি এফিকেসি ফেজ টু, ফেজ টু থেকে এবারে ফেজ টু আবার টু এ আছে টু ডি আছে, দু রকম পাখা আছে, ঠিক আছে। আর্লি স্টেজ হচ্ছে ফেজ টু এ, পরের স্টেজ হচ্ছে ফেজ টু বি। ফেজ টু এ টু বি এইটা ইন্ডিয়াতে হয় খুব বেশি, খুবই হয়, ঠিক আছে। অ্যান্ড ফেজ থ্রি, ফেজ থ্রিরও আবার থ্রি এ থ্রি বি এইটা পার্ট হয়, ওখানেও আরও ফেজ টু তে ধরো হয়তো 1000 জন পার্টিসিপেট করলো, ফেজ থ্রিতে তখন হয়তো ওটা আরো বেশি হয়ে গেল 1500। অ্যান্ড ফেজ ফোরে যেটা, ফেজ ফোর হচ্ছে ইটস আ পোস্ট মার্কেটিং অর জাস্ট বিফোর মার্কেটিং, এটা বা অনেক ড্রাগ আছে যাদের মার্কেটিং ফেজে চলে যাওয়ার পরেও হয়তো তাদের রেট্রোস্পেক্টিভ কিছু স্টাডি করা হচ্ছে, তাদেরকে তুলে নেওয়া হয়েছে, কিছু অন্য স্টাডি করা হচ্ছে, সেটা তখন ফেজ ফোরে হয়, ঠিক আছে। এরপরে so this is how the total clinical trial process is, like I said that the protocol is first approved, ঠিক আছে, then I said that investigator is selected, protocol approved হলো, কে approve করলো, DCGI করলো আমাদের ইন্ডিয়াতে। আর বাইরের ক্ষেত্রে যদি গ্লোবাল ট্রায়াল হয় তাহলে কে approve করলো, সেটা হচ্ছে USFDA, ওরা approve করলো। করার পরে এইবারে ইনভেস্টিগেটর সিলেকশন শুরু হলো, সেই বলেছিলাম ফিজিবিলিটি ফর্ম, ফিজিবিলিটি ফর্ম পাঠানো হলো সবাইকে, সবাই ভরে পাঠালো, সেইখান থেকে কে কতগুলো কার হসপিটালে কি ইকুইপমেন্টস আছে, কে কতটা কি ইনফ্রাস্ট্রাকচার আছে, এভরিথিং ডিপেন্ডস অন দিস পার্ট, ইনভেস্টিগেটর সিলেকশন, ঠিক আছে। ইনভেস্টিগে মানে তার স্পেস কতটা আছে, এর সাথে আমাদের এই নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো যেমন ল্যাপটপ, স্টাডি টেবিল, স্ক্যানার, প্রিন্টার এগুলোও লাগে, মানে অবভিয়াসলি যেখানে তুমি কাজ করবে সেগুলো যেন সব কিছু প্রেজেন্ট থাকে। ইনভেস্টিগেটর সিলেকশন হচ্ছে এটা, তার সাথে যে ওষুধটা রাখবে কোন টেম্পারেচারে রাখা হবে,
ওষুধটা, সেটা যদি ফ্রিজ হয় তাহলে ফ্রিজ তোমার আছে কিনা, সেটা যদি নর্মাল টেম্পারেচার রুম টেম্পারেচারে হয় তাহলে তোমার রুম টেম্পারেচারে সেটার জন্য অ্যাডিকুয়েট স্পেস আছে কিনা, ইচ এন্ড এভরিথিং ইজ আস্কড ইন দিস ইনভেস্টিগেটর সিলেকশন প্রসিজার। অ্যান্ড অলসো এখানেও জিজ্ঞেস করা হয় যে আপনার মানে আগের কোনো এই এই কোনো আপনার এক্সপিরিয়েন্স, ইউ ওয়ান্ট টু সে সামথিং, মিউট ইয়োরসেলফ স্টুডেন্টস, ইনভেস্টিগেটর সিলেকশনে এইটা দেখা হয় যে সমস্ত কিছু ইনভেস্টিগেটরের এক্সপিরিয়েন্স আছে কিনা। ইনভেস্টিগেটর মাইট বি আ ভেরি গুড ডক্টর, হি হ্যাজ অ্যাবাভ 20 ইয়ার্স এক্সপিরিয়েন্স, বাট হি হ্যাজ নো ক্লিনিক্যাল ট্রায়াল এক্সপিরিয়েন্স, ইন দ্যাট কেস ইট ইজ আই মাস্ট সে, দেখো ইনভেস্টিগেটর অ্যান্ড ডক্টরের মধ্যে কিন্তু দুটো তফাত আছে, ঠিক আছে? ডক্টর ইজ এ পার্সন হু ডায়াগনোসিস, অ্যান্ড ইনভেস্টিগেটর ইন দিস কেস হ্যাজ মিনস হি হ্যাজ টু ইনভেস্টিগেট ইন দ্যাট patient, and he is a doctor and also he has to investigate in the patient what je kono adverse event hocche kina, kono notun kichu reactions hocche kina, but how she is improving, he or she is improving from that whatever the drug whatever it is, thik ache? So that is why investigator selection is the most important thing, je tar investigator experience ache kina, clinical trial previous experiences ache kina. Then comes the approval process. Eibare ashi, what approval? I said na, it is the approved process. Approved protocol to DCGI kore diyeche. Tar pore tale abar kisher approval? Eibar hocche je ami dhoro je hospital e ami kaj korbo, sei hospital e ekta ethics committee thakbe. Nao thakte pare oi hospital e, shob hospital dhoro private hospital, tader hoyto sheram setup nei ethics committee rakha, shei khetre hoyto within 200 kilometers and not 200 kilometers within a this defined range er moddhe jano ekta ethics committee thake, tader sathe jano sei hospital er sathe jano ethics committee tie up kora thake, thik ache? Je tara, what is the role of ethics committee? Ethics committee er moddhe it has a group of at least it should constitute of 6 to 7 people, je it must be a member secretary who is from the institute, and if it is from somebody from outside then also he has to be a doctor, doctor in the sense he can be a PhD holder or a doctor like an MBBS doctor or an MD doctor, because a member secretary. Chairperson is somebody who is a doctor also, maybe a PhD doctor or a MBBS doctor, but he is outside the hospital. And each and everything regarding the trial, it lies under his supervision, this chairperson. Because tar sathe thaklo kichu physician. What is the role of the physician? They are going to go through the protocol. They are going to understand the adverse events. They are going to understand how the drug will, the mechanism of the action of the drug. So, ar tar sathe ke thakbe hocche ekjon social worker, lay person, legal expert. These are the constituents. Keno thake bole di social worker amader dhoro jara normally patient hoy tara to sobai literate hoy na ba tara khub beshi porashona kore ashe na abar erokom hoy onek beshi porashona kora lokjono ashe jara hoyto trial e participate korte esche ebare tumi jiggesh kortei paro tumra ki ekjon eto porashona kora lokjon eta trial er drug nebe keno she ekjon marketed drug nebe na সেক্ষেত্রে কি হয় আমরা অনেক পড়াশোনা জানা সত্ত্বেও ধরো এমন কিছু অসুখ সে ইট ইজ আ কিডনি রিলেটেড ডিসঅর্ডার বা ইট ইজ আ ক্যান্সার রিলেটেড ডিসঅর্ডার যেটার জন্য আমাদের বাড়ির লোককে অনেক টাকা খরচা করতে হয়েছে, নাও দে আর নট বিং এবল টু অ্যাফোর্ড দ্যাট, অর মে বি দ্যাট পার্সন হি ইজ হি কামস ফ্রম আ ভেরি গুড ব্যাকগ্রাউন্ড, he is highly educated but he wants to know much more about the drug, thik ache? Amader india khetre etai hoy je maximum loki jara trial e participate korte ashe hocche they are not being afford being able to afford the expenses of that whatever disease, so they come and participate in trial, but baire seta hoy na, baire kintu they want to know more about new drugs or new drug application. That is why they come to participate in the new drug.
in a clinical trial. So, shekhetre, what happens is একটা ICF বলে একটা জিনিস হয় দ্যাট ইজ ইনফর্মড কনসেন্ট ফর্ম আমি কাউকে একটা ওষুধ দেব বা আমি তার উপর একটা কোনো অস্ত্রোপচার করব আমি তো আমার ইচ্ছা হয়েছে আমি করলাম এটা তো আমি করতে পারি না না তার জন্য আই হ্যাভ টু নর্মালি এটা একটা জিনিস কি আমাদের বাড়িতে কারোর যদি হয় যে তার একটা হসপিটালে ভর্তি করতে বলা হয়েছে তার একটা কিছুটা সার্জারি হবে তো ডাক্তার কি বলে যে আপনাকে একটা কনসেন্ট ফর্মে সাইন করতে হবে কনসেন্ট ফর্ম আমরা সাইন করি কেন করি যে আই নো দ্য রুলস এন্ড রেগুলেশনস আমি জানি এটার মধ্যে কি লেখা আছে আর এটাও আমি জানি যে রিস্ক অ্যান্ড বেনিফিট কি আছে রাইট রিস্ক অ্যান্ড বেনিফিট ইজ দ্য মোস্ট ইম্পর্টেন্ট থিং যে জেনে আমি তাই জন্য আমি অ্যাপ্রুভাল দিয়েছি বা আমি আমার সম্মতি দিয়েছি এটা করার তো ইনফর্মড কনসেন্ট ইজ অলসো সেম থিং যেখানে দ্য পেশেন্ট অর দ্য পেশেন্ট পার্টি is informed on what the protocol is, why this drug is being given to the patient, and what is the other alternative treatment available for the for the patient. And tashate ki bola hoy, this may I may tell you one thing, that clinical trial is a place where the patient may voluntarily withdraw from study at any point they want. Ajke je oshudh pacche kal esheche amake boltei pare যে আমি আর এই ওষুধটা খাবো না আমি জিজ্ঞেস করতে পারি কেন কিন্তু আমি তাকে জোর করতে পারি না কখনো তাকে জোর করতে পারি না আমি তাকে বলতে পারি এটার হয়তো অল্টারনেটিভ যে ট্রিটমেন্ট আছে সেটা খুব বেশি আপনার উপর সাকসেসফুল নয় আপনি তো আগেও নিয়েছেন কিন্তু জোর করে তারকে আমি না আপনাকে এটা নিতেই হবে এটা আমি করতে পারি না দ্য মোমেন্ট দ্য পার্সন সেজ যে আমার এটা এই ওষুধটা নিয়ে আমার এই হচ্ছে এটা কোনো একটা অসুবিধা হচ্ছে আমার ভালো লাগছে না আমাকে সেখানেই তাকে স্টপ কর আমার তাকে একটু কোনো পারসুয়েশনের ব্যাপার নেই আমি তাকে বোঝাবো যে সে যদি একবারও বলে দেয় যে না আমি নেবো না তাহলে নেবো না আর আই ক্যান পারসুয়েড অ্যান্ড আই ক্যান ফোর্স হিম দ্যাট ইউ হ্যাভ টু টেক দিস ড্রাগ ইট ইজ ভলান্টারিলি হি ইজ উইথড্রয়িং ফ্রম স্টাডি তো এই যে ICF ICFটা কি হয় ইট ইজ ভেরি রিটেন ইন আ ভেরি ইজি অ্যান্ড লুসিড ল্যাঙ্গুয়েজ সো দ্যাট each and every person can read and understand there what it is written here kibhabe lekha thake boli je like how we speak with people hi you are participating you are a participant of this drug trial you are aware of this that you are going through this you are having this disease so that is why you have been asked to take part in this drug trial tar pore hoto bollo je tomar oshudh ta ki তারপরে ওখানে ডিসকাস করা থাকে যে তোমার কি কি অ্যাডভার্স ইভেন্ট হতে পারে এক্সপেক্টেড আছে কি কি আগে হয়েছে তারপরে ট্রায়াল করতে তুমি কতবার তোমার রক্ত পরীক্ষা করতে হবে কতবার তোমার ইউরিন টেস্ট করতে হবে যদি পসিবল স্টুল টেস্ট করতে হবে এইগুলো মেনশন করা থাকে খুব মানে আর সেটা কিভাবে একদম কোনো বোম্বাস্টিং ডিফিকাল্ট ওয়ার্ডস না একদম লুসিড ল্যাঙ্গুয়েজ যে যেটা যে কোনো মানুষ মানে একটা ছোট বাচ্চাকেও যদি পড়তে দেওয়া হয় সেও যাতে পড়ে যাতে বুঝতে পারে যে হ্যাঁ তো সেই জিনিসটা পড়ার জন্য কাকে লাগে একজন সোশ্যাল ওয়ার্কার একজন লে পারসন ওনারা কিন্তু কোনো ফিজিশিয়ান বা ডক্টর নয় সোশ্যাল ওয়ার্কার হ্যাঁ যে সে কেন পড়ে দেখে যে সোশ্যাল ওয়ার্কারের এখানে এই জন্যই ইম্পর্টেন্স যে সে পড়ে দেখলো সে বুঝলো সে বললো যে না এখানে এমন কিছু ডিফিকাল্ট ওয়ার্ড নেই যেটা ইট মে হার্ম দ্য সোসাইটি রাইট আর লিগাল এক্সপার্টকে কেন লাগে এখানে লিগাল মানে একজন লয়ারকে কেন লাগে এখানে কিছু ক্লিনিক্যাল ট্রায়ালের কিছু এগ্রিমেন্ট হয় কার সাথে কার হচ্ছে ডক্টরের সাথে মানে যিনি ইনভেস্টিগেটর তার সাথে স্পন্সরের আর পার্টিসিপেটিং ইনস্টিটিউট ঠিক আছে তো সেই জন্য ওনারা কি করেন ওই যে লিগাল যে ডকুমেন্টগুলো ওগুলো নিশ্চয়ই আমি বা তুমি বা ডক্টর আমরা এগুলো বুঝবো না সেগুলো কারা বোঝে সেগুলো হচ্ছে ওই লিগাল এক্সপার্টরা বোঝে তো ওনারা ওই জিনিসটা ওইটা পড়ে উনিও বলেন যে না এভরিথিং রিটেন হিয়ার দ্যাট এগ্রিমেন্ট হ্যাজ টু বি প্রিপেয়ার্ড বাই দি স্পন্সর দ্যাট হ্যাজ টু বি রিভিউড বাই দি ইনভেস্টিগেটর তো ইনভেস্টিগেটরের তো উনি তো অত পুরে বুঝবেন না তো ওনার জন্য কে পড়ে হচ্ছে এই লিগাল এক্সপার্ট তো দিস থিং তাহলে আমি কি কি বললাম হচ্ছে একজন চেয়ারপারসন একজন মেম্বার সেক্রেটারি group of physicians, lay person, social expert, social worker, and legal expert.
all this is required in a ethics committee মানে ethics committee member হওয়ার জন্য তো এনারা পুরো প্রোটোকলটা পুরো ট্রায়ালটাকে অ্যাপ্রুভ করেন ঠিক আছে আফটার দ্যাট স্টার্টস দ্য প্রসিজিওর দ্যাট ইজ পেশেন্ট রিক্রুটমেন্ট অ্যান্ড পার্টিসিপেন্ট এইবারে আমার হসপিটালে কাল একজন পেশেন্ট এলো আই ফাইন্ড দ্য পেশেন্ট এলিজিবল আমি তাকে বললাম যে আপনাকে এই ওষুধটা দিতে হবে আমি তাকে বসিয়ে সাইন করিয়ে নিলাম এটা দিস ইজ নট দ্য প্রসিজিওর কি হয় তিনি আসবেন ওনাকে বোঝানো হবে যে একটা অল্টারনেটিভ ট্রিটমেন্ট আপনার জন্য অ্যাভেলেবেল আছে দিস ইজ ইন ট্রায়াল ফেজ তো আপনি ফার্স্ট এটা একটু পড়ে দেখুন তো এই ICF ডকুমেন্টটা ওনাকে পড়তে দেওয়া হয় আর নাথিং আদার দেন দ্যাট ICF ওটা একটা 20 পাতা 24 পাতা 30 পাতার একটা টোটাল ডকুমেন্ট যেটার মধ্যে ইচ অ্যান্ড এভরি ডিটেলস অফ দি ড্রাগ ইন আ ভেরি লুসিড ফর্ম লেখা থাকে যেটা পেশেন্ট ইউ টেক ইউর টাইম ইউ টেক 1 আওয়ার ইউ টেক 2 আওয়ার্স ইউ টেক 3 আওয়ার্স আপনি পড়ুন পুরোটা পড়ে আপনি আপনার মানে আপনি আপনার সম্মতি দিন যে আপনি ইচ্ছুক কি না ইচ্ছুক তো পেশেন্ট পড়লো পড়ার পর যেখানটা তারা বুঝতে পারছে না তাকে বুঝিয়ে দেওয়া হলো পড়ার পরে যদি তারা এগ্রি করে যে হ্যাঁ আমার আমি এই ট্রায়ালে পার্টিসিপেট করতে রাজি আছি তখন কি হয় একটা অডিও ভিজুয়াল প্রসেস হয় অডিও ভিজুয়াল কি হয় যে এই ডক্টর পুরো পুরো ওষুধটা কতদিনের ট্রায়াল কি করতে হবে কি খেতে হবে কি খেতে হবে না আপনাকে কিভাবে থাকতে হবে হ্যাঁ আপনি বাইরে যেতে পারবেন না এই সময় আপনার কোনো অসুবিধা হলে আপনি সঙ্গে সঙ্গে আমাদের হসপিটালের স্টাফেদের মানে হসপিটালের স্টাফ না অবশ্যই যে ট্রায়ালের স্টাফকে কল করবেন জানাবেন কিছু সিরিয়াস ইফেক্ট হলে সেটাও জানাবেন এমনকি মানে আপনি যদি মারাও যান তাহলে আপনার বাড়ির লোককে যেন সেই ইনফরমেশনটা আমাদের কাছে যেন সঙ্গে সঙ্গে পৌঁছে দেওয়া এইটা জানানো হয় পুরো জিনিসটা ইট টেক্স অ্যারাউন্ড 12 to 15 minutes to 20 minutes টাইম যেটা পুরো একজন ইনভেস্টিগেটর বোঝাবে তাকে পেশেন্ট এবং পেশেন্ট পার্টি তারপর পুরো তার ওনাদের ডিটেলস মানে পেশেন্টের ডিটেলস ভরা হয় যেখানে কি থাকে পেশেন্ট নেম পেশেন্টের একজন একটা পেশেন্ট নেম তার অ্যাড্রেস তার ডেট অফ বার্থ তার নমিনি ডিটেলস ওয়াই নমিনি ডিটেলস দ্য পেশেন্ট মে এক্সপায়ার ইন দ্য কোর্স অফ টাইম সে যে কোনো কারণেই হোক সে ড্রাগের ওষুধেই হোক অ্যাক্সিডেন্টেও হতে পারে সে মারা গেছে যে কোনো কারণেই তো তাই জন্য একটা কম্পেনসেশন তাকে পেমেন্ট করা হয় সেই ক্ষেত্রে তো তাই জন্য কম্পেনসেশনটা সে মরে গেলে তার তার কম্পেনসেশন কে পাবে তো তার পেশেন্ট পার্টি পাবে তো সমস্ত কিছু ডিটেলস ওটার মধ্যে দিয়ে দেওয়া হয় এরপরে বলি যে পেশেন্টকে আমি নিলাম পেশেন্টের মুখ বা পেশেন্টের নাম বা পেশেন্টের ঠিকানা এই ডিটেলস কোনোদিন স্পন্সর জানতে পারবে না পেশেন্টকে কোনোদিন স্পন্সর দেখতেও পারবে না পেশেন্টকে নাম জানতে পারবে না পেশেন্টের ঠিকানা জানতে পারবে না এগুলো কিচ্ছু স্পন্সর জানতে পারবে না কি জানতে পারবে হচ্ছে যেই মুহূর্তে পেশেন্টকে রিক্রুট করা হলো তাকে একটা আইডি দিয়ে দেওয়া হলো একটা কোড একটা নাম্বার দ্যাট ইজ দ্য কোড যেটা দিয়ে আমরা এর পরের কিছু মাস কিছু বছর ওই দিয়েই তাকে চিনব এর বাইরে তাকে কিছু দিয়ে আমরা চিনব না ওই কোড আর ওনার ইনিশিয়ালস ধরো আমার ক্ষেত্রে আমার নাম রিনি রয় তো আমার ক্ষেত্রে ইনিশিয়ালস হলো R-R ঠিক আছে এই দিয়ে আমরা আজীবন যতদিন ট্রায়ালটা চলবে তারপরেও অনেক কিছু হতে পারে ঘটনা সেটার জন্য যতক্ষণ চিনব হচ্ছে ওই কোড যে আইডিটা দেওয়া হবে অ্যান্ড হিজ ইনিশিয়ালস বাস এর বাইরে দ্য স্পন্সর কান্ট কাম আপ ওয়ান ফাইন ডে অ্যান্ড সে ক্যান ব্রিং দ্যাট পেশেন্ট শো ইট টু মি দে কান্ট ডু দ্যাট তো ওখানে ওটা করতে পারে না পেশেন্টকে একমাত্র দেখতে পারে ইনভেস্টিগেটর অ্যান্ড হিজ টিম অ্যান্ড হিজ টিম মানে হিজ টিম ইনক্লুডস দ্য স্টাডি কোঅর্ডিনেটর দ্য ফ্লেবোটমিস্ট অ্যান্ড ওনলি হিজ টিম আদার দেন দ্যাট দ্য স্পন্সর ক্যান নট সি দ্য পেশেন্ট দ্য স্পন্সর ক্যান নট নো দ্য নেম অফ দ্য পেশেন্ট আমাদের টাইম শিডিউলটা তো শিডিউলিং এর উপর থাকে এটা অনেকটা এখন শেষের দিকে হয়ে এসছে সেই জন্য লিমিটেড টাইম হয়ে গেছে ঠিক আছে ম্যাম হ্যাঁ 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 জাস্ট ইন ব্রিফিং করে দাও তুমি ব্যাপারটা পুরো আমি
এইটা শুধু বলে রাখি, দিস আর দ্য সাম কমন টার্মস দ্যাট উই উইল বি ইউজিং, সেটা হচ্ছে অ্যাডভার্স ইভেন্ট, স্টাডি কোঅর্ডিনেটর, যেখানে দেখো ওই যে বললাম এথিক্স কমিটি, ঠিক আছে। এরপরে আরেকটা জিনিস শুধু বলে রাখি, আমরা যারা ম্যানুফ্যাকচারিং এ কাজ করি তারা শুনেছি হয়তো জিএমপি, বা আমাদের কলেজে পড়তে পড়তে আমরা অনেকবার টার্মটা শুনেছি জিএমপি, দ্যাট ইজ গুড ম্যানুফ্যাকচারিং প্র্যাকটিস। ক্লিনিক্যাল রিসার্চে সেটা হচ্ছে গুড ক্লিনিক্যাল প্র্যাকটিস। হোয়াট ইজ ইট? ক্লিনিক্যাল রিসার্চ ইজ নাথিং আদার দেন ডকুমেন্টারি। পেশেন্ট আসলো, রাইট ইট ডাউন, পেশেন্ট এখন এসছে, এই টাইমে এসছে, পেশেন্ট হ্যাজ কাম অ্যাট 9:24, দিস থিং। পেশেন্ট কি করছে, পেশেন্ট বসে আছে, রাইট ইট ডাউন, দিস ইজ কল্ড গুড ক্লিনিক্যাল প্র্যাকটিস বা ডকুমেন্টিং প্র্যাকটিস, ঠিক আছে। আর এই যে বললাম যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, সেটাতে কি হয়, ইনক্লুশন এক্সক্লুশন, মানে ওই যে প্রথমেই বলেছিলাম যে কিছু জিনিস দেখে, তার কিছু রিপোর্টস, তার পুরনো প্রেসক্রিপশন, তার কি ওষুধ সে খেয়েছে, এগুলো দেখে তাকে বিচার করা হয় যে তাকে নেওয়া যাবে না নেওয়া যাবে না, ঠিক আছে। অ্যান্ড হোয়াট ইজ র্যান্ডমাইজেশন, ওয়ান মোস্ট ইম্পর্টেন্ট থিং হচ্ছে, আমার ধরো দুরকম ড্রাগ আছে, একটা হচ্ছে ধরো দ্যাট লাইক তার সাথে বলি প্লেসিবো, কি প্লেসিবো তোমরা জানবে, যেটা ডামি, নর্মালি আমরা বলি ডামি, যেটা দেখতে একদম ওষুধটার মতো হয় কিন্তু তার মধ্যে কি দেওয়া আছে হচ্ছে অনলি মানে এক্সেপ্ট আদার দেন দি এপিআই, এভরিথিং এলস ইজ প্রেজেন্ট, আদার দেন দি এপিআই, দ্যাট ইজ দ্য অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল এজেন্ট, এভরিথিং এলস ইজ প্রেজেন্ট ইন দ্যাট প্লেসিবো। তো আমার ধরো দুটো গ্রুপ আছে, দুটো গ্রুপের মধ্যে আমি র্যান্ডমাইজ করবো, আমার ইচ্ছে হলো ওকে ফর্সা দেখতে, আমি ইচ্ছা করলে ওকে ভালো ওষুধটা দিয়ে দিলাম, ওকে কালো দেখতে ওকে আমি কালোটা দিয়ে, ওকে একটা পচা ওষুধ দিয়ে দিলাম, মানে প্লেসিবোটা দিয়ে দিলাম, এটা কিন্তু হয় না, এটা দিস ইজ নট দ্য প্রসিজার। কি হয়, পুরো ডাইস বা ওই লুডো খেলার ডাইসের মতো ব্যাপারটা, যা পড়বে এক পড়লে এক, পাঁচ পড়লে পাঁচ, ছক্কা পড়লে ছক্কা। তো র্যান্ডমাইজেশন ব্যাপারটাও কি হয়, পুরো ব্যাপারটাই ওটা একটা সিস্টেম জেনারেটেড হয়, ঠিক আছে। সিস্টেম জেনারেটেড কেন, আমি পেশেন্টের ডিটেলস দিলাম, সেখান থেকে তার যদি প্লেসিবো গেল প্লেসিবো, মানে না আমি সেটা কনসিডার করতে পারবো, না সেটা আমার ইনভেস্টিগেটর করতে পারবে, না সেটা স্পন্সর করতে পারবে, পুরো জিনিসটাই একটা সিস্টেমের মধ্যে চলে, সেইখান থেকে র্যান্ডমাইজ করে টু বাই টু, সো দ্যাট বায়াসনেস যাতে না হয়, বায়াসনেসটাকে স্টপ করার জন্য এই র্যান্ডমাইজেশন প্রসেস, ওকে। আর সো দিস ইজ হোয়াট আই সেড, যে কি হয় কি হয় না পুরো প্রসিজিয়ারে। আর এইটাও আমি বলেছি যে কি কি টার্মস, মানে খুব খুব কমন, এগুলো হচ্ছে রেগুলেটরি বডি, একটা এথিক্যাল কমিটি, একটা ডিসিজিআই, ইউএসএফডিএ, আইসিজিসিটি, আই জাস্ট সেড। আর এর সাথে আর একটা জিনিস বলে রাখি, যে এরপর শেষের দিকে তো তোমাদের কারোর কোনো অসুবিধা হলে ক্লিনিক্যাল ট্রায়াল বা কিছু বোঝা নিয়ে আমাকে নিশ্চয়ই কন্ট্যাক্ট করতে পারো, আমার ফোন নম্বরও আছে, আমি লিঙ্কডইনেও আছি, আমি ফেসবুকেও আছি, নিশ্চয়ই কন্ট্যাক্ট করো। আর এনি প্লেসমেন্ট এনিথিং, অবশ্যই নিজে পড়াশোনা করে তারপরে কিন্তু ক্লিনিক্যাল ট্রায়াল ব্যাপারে খুব বেশি দূর জানতে হবে না, যেটুকু কারিকুলামে আছে, সবার কারিকুলামে আছে, আমরাও পড়েছি, তোমাদের সবার কারিকুলামে আছে, সেটুকু পড়াশোনা করে তারপর কোনো ইন্টারভিউতে অ্যাপ্লাই করো, মানে অবভিয়াসলি বসো। আর কি মানে তোমরা যেহেতু ফ্রেশার, এমন কিছু হ্যাভক কোয়েশ্চেন কেউ করবে না, তুমি যেটুকু জানো হয়তো তোমাকে এইটাই জিজ্ঞেস করবে, ইনফর্ম কনসেন্ট ফর্ম, যেহেতু তোমরা এই জিনিসটা ফোর্থ ইয়ারে পড়বে, শুধু এই জিনিসটা, এই কয়েকটা জিনিসই জেনে রেখো, এর বেশি কিছু জানতে হবে না, যখন কাজ করবে এক্সপিরিয়েন্স হবে তখন বাকি সব কিছু জেনে যাবে, আর এর বেশি কিছু জানার দরকার। তো আর কি বলবো, হ্যাঁ, আমাকে অবশ্যই যদি কন্ট্যাক্ট করো, যদি এই নাম্বার আমার দেওয়া আছে, আমার ইমেল আইডিও দেওয়া আছে, লিঙ্কডইনেও সার্চ করলে রিনি রয় নামেই আছে, পেতে পারো, ওকে। আর উইশিং ইউ অল দ্য বেস্ট ফর ইয়র ফিউচার এন্ডেভারস, সবাই ভালো থেকো, কোভিড কে বাঁচিয়ে থেকো, অ্যান্ড তার সাথে আমার সমস্ত টিচার্সদের প্রণাম, আর এত বড় একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য থ্যাংকস, থ্যাংকস আ লট। Thank you, Rini, for such an informative session for our packed scheduled Zoom platform. So never mind for that. Okay. No, ma'am. So, okay. So hope our students are surely benefited from your talk. Hope you all also will again be available in future.
BST really feels proud for you. Thank you, Rini. Thank you for your participation. Thank you. So now I would like to request our student representative from MPharm final year, Mr. Molloy Gorai, to say something about this program. Molloy, are you present in the program? Yes, ma'am. Yes. Just say something about the program. Good evening to one and all present here. This is Molloy Gorai from MPharm second year department of pharmaceutics. I am present before you to convey the thanksgiving for today's virtual alumni lecture series. Once a righteous man whispered, feeling thankfulness and not expressing it is just like wrapping a present and not gifting it. Today, I take the opportunity to put all my gratitude into words. First of all, I would like to thank our program coordinator, Dr. Paramita De, for giving me this opportunity to speak on this auspicious occasion. It is a matter of honor for me. Thank you, ma'am, for deliberately commencing and organizing such an effective program, which will indeed turn out to be beneficial for us in the near future. Let me express my gratitude to our principal, Dr. P. Suresh, for giving permission to organize this lecture series and for his endless encouragement and support. I am happy to mention our obligation to Dr. Pranavesh Chakraborty, founder and advisor of BST Pharma Alumni Association. Thank you, sir, for your ever-inspiring speech in vernacular. On behalf of the entire institute, I would like to thank our former seniors and distinguished speakers, Ms. Sejuti Pal and Ms. Rini Roy, for taking precious time from their busy schedule and enlightening us with their priceless experience and perspective in their respective fields, which will undeniably channelize our thought processes and guide us in choosing our careers more judiciously. The best and beautiful things in the world cannot be seen or even touched. They must be felt by heart. Thank you is one such prayer among them. I consider it as a great privilege to propose thanksgiving to all the dignitaries who have witnessed the inaugural lecture series as a memorable and successful event. Last but not the least, I would like to thank the students for being attentive and patient throughout the duration of the program. Thank you. Thank you, Molloy. Now I would like to request Mr. Bishwanath Ghosh, our BG sir, to say something as a closing remarks about this session. BG sir, are you there? BG sir, are you there? Yes. So please say something regarding this program as you know all the students. You are from the beginning of the college, sir. So say, please say something in this occasion. So, as a senior most faculty of this college, I am going to say something. Am I audible, Paramita? Yes, sir. You are audible. You just say, sir. Actually, as a senior most faculty of this college, that is, I am with the starting from this college more than 15 years. And I have seen so many students, that is 11 batches have been passed out from this college. And I'm happy that the performance of the students, those who are passed out from this college, and they are now established in different field of pharmacy. Some are in the abroad and some are in the different fields. I feel proud for becoming as a teacher of these students. Not only that, I am also feel proud for my colleagues, those who have arranged this program, especially my dearest Paramita madam, your Paramita madam, but my Paramita, who arranged this program. And Thank you, junior students are very much benefited with this lecture, attend all these activities. And in the eve of their Teachers' Day, my message to the students that your main asset is the knowledge, and your main asset is wisdom. Carry on. And that is the strength of wisdom, and the knowledge is the strength of your life. And try to remember the professional fellows, that is the pharmacy professional fellows who are passing out from this Bengal School of Technology.
And you also think for the juniors, that is those who are alumni. I am telling them, please do something for the juniors and inspire them so that they can be inspired by this way, by your performance of the previous students, and hope that all of you may get the success in your life. I don't want to extend my speech more because it is a marathon session. I am staying from 6:30 p.m. to now just 9:30. So all are exhausted this time. Thank you all. Good night. Okay. Thank you, sir. Thanks a lot. So today we are at the end of our today's session. I am very much thankful to Shejuti and Rini for giving their time and prompt response. I heartily pay thanks and regards to our founder and advisor of the Alumni Association, Dr. Pranavesh Chakraborty, our principal, sir, Dr. P. Suresh, and of course, our patron of BST Pharma Association, Mr. K.C. Mundal. I am also thankful to my colleagues, especially Mrs. Soumya Das, Sudipta Roy, Mr. Oyan Dutto, whose contribution towards the successful program must be mentioned. Students, for our next session, will be happened on 7th September, that is on Tuesday. We have also two alumni speakers on that day, Mr. Pradyut Kumar Roy and Mr. Deepesh Chakraborty. The session will start from 6:45 p.m. onwards. Everybody should join at time. And for today's session, link for feedback link has been generated and shared in your chat box. So do fill up this form. And thanks a lot to everybody. Thank you. And good night for today's program. Thank you. Thank you for having us, ma'am. Thank you. Thank you, Shejuti. Thank you, ma'am. Thank you. Ma'am. Thank you. Thank you. Thank you. Thank you, sir. Thanks a lot. Thank you very much. Thank you very much. Thank you, sir. Okay. Okay, sir.